Good day to all of you. Thank you to each and every one of you for being here with us today. Department of Botany, Netaji Subhash Mahavidyalaya, is pleased to be able to welcome each and every one of you. Those who are with us in the Biological Science Department and other departments of NSM, as well as those who are new to us today. This is a second initiative of Department of Botany and the first solo initiative of Department of Botany for organizing a workshop and a virtual talk. We are proud to be able to host it today here at this platform with all of you. Before we get started, I would like to express my sincere appreciation to all of you who generously helped us to make this event come together to become successful. Dear students, we couldn't have done it without you. In today's virtual workshop, the focus is mainly onto our students who have registered themselves to learn the techniques to cultivate mushrooms and generating income out of it. I believe it's your passion for learning that have pushed you to get registered yourself for this event. I am overwhelmed to have to have more than 800 registration approximately for within 3 days. Your patience will help us all to unite, and the energy we create is what allows us to achieve our individual as well as group goals. Dear students, we need you as much as you need us, and that is why we are grateful to have you join us here in this platform. There is a technical term in biology that is called as, the technical term is mutualism. In Bengali, in Bangla, it is called as mithojibita. That is sohojugita to each other, helping each other. There are organisms which can produce their own food, and there are organisms which cannot produce their own food. And there are also our organisms. Two organisms comes together to live accordingly, helping each other. That is the relationship between teacher and that student. In a teaching learning process, I do not believe if there is no mutualistic relationship, we can share any information and gather knowledge accordingly. During the next few minutes, you will be learning about mushroom, a very common term to the household. But technically, who are mushrooms? Which group of organisms they belong? And what are their importance is very less known to the households. Generally, it is considered that the group of organisms mushroom belong, they are responsible for causing diseases. Rog, shistikari, jibanu, jibadara. But they are not. That you'll be learning today. I'm thankful to Dr. Anupam Guho, Associate Professor, RTM Vishalgarh, sir, who agreed to become a resource person for today's event, sparing some time from his busy schedule. Being an organizing secretary for this event today, I must ensure that you get hands-on training that will help you grow to be more productive for your future. Well, I do not want to take much of your time. I need to leave some time for other persons and fill you in
some of your coming activities and projects in near future. So once again, a very warm welcome to each and every one of you. Thank you very much for listening to me, and let us welcome a highly energetic and a dynamic personality, our respected principal in CHERSA, Dr. Shudan Devnath, for his welcome address to the gathering. Thank you very much. Over to you, sir. Am I audible? Prashanjit? Yes, sir. Yes, sir. Okay. Thank you, Prashanjit. Good afternoon, everyone. It is my pleasure to welcome respected business person, Dr. Anupam Guha, Associate Professor, Netaji Rovindranath Tagore Mahavidyalaya, Secretary Teachers Council, Netaji Subhash Mahavidyalaya, and HOD English and Cockbrook, Organizing Secretary, Sri Prashanjit Deb Burma. HOD Department Assistant Professor, Department of Botany, Organizing Committee Members, my dear faculties, beloved students, I will welcome one and all in this one day workshop. We are excited to know that today's workshop on mushroom cultivation techniques and income generation at first more than 800 students. The basic objective of today's workshop: impart practical training to participants and motivate them to undertake mushroom cultivation during their extra time as project work at their home for consumption or commercial purpose. Actually, the source of mushroom are of wild source, or it may be cultivable. Another classification of mushroom is edible and poisonous mushroom. Although the percentage of poisonous mushroom are very less, so in this workshop, our respected resource person will discuss about the cultivation techniques of edible cultivable mushrooms. Mushrooms are highly healthy, low calories food. The different studies on edible mushrooms showed that mushrooms contain high quality of protein. Actually, high quality protein means protein which contains all essential amino acids. In a study, it was found that 100 gram of mushroom, dried mushroom, contain nearly 20 to 60 gram of protein. So mushroom is a food rich in protein. The mushroom contains huge quantity of antioxidant, that is polyphenolic compounds, which actually mushroom showed anti-cancer activity due to the presence of antioxidant compounds, that is phenolic compounds. Other than these, mushroom contain vitamins like E, that is tocopherol, vitamin B, and it is the only natural source of vitamin D. Mushroom contain fibers. It is also rich in different minerals like selenium, zinc, potassium, phosphorus, which is essential for our immune boosting agents. So in this pandemic situation, to combat COVID-19, everybody are talking about increasing immune system, our immune system. So I think mushroom one is the important food which may boost our immune system. Mushroom cultivation is very easy and commercially viable technology. It can be done by anyone, and
do not need any higher qualification or high technical skill, just need of enthusiasm. In village level, it may create self-employment among the men and women. It can be done anyone with minimum investment. Today's workshop is phase one, where detailed techniques and materials required for cultivation of mushroom will be discussed. The resource person also discuss how it can be income generation tool. So with these few words, I would like to thank or conclude my inaugural, I would like to conclude my inaugural speech here. Again, I would like to thanks to the organizing committee members for organizing such interesting workshop. I request the organizing committee members, please keep the WhatsApp group to guide those students who are really interested in mushroom cultivation. Again, I would like to request our resource person, please, if possible, discuss the techniques of mushroom cultivation in Bengali such that every student can realize it or they can apply it in future. So thank you once again, Department of Botany and organizing committee members. Thank you all. Thank you very much, sir, for your very highly informative talk on this mushroom cultivation and guiding us through, as well as motivating the students for taking up mushroom cultivation seriously, and which will be helpful for their future endeavor, earning some good amount of pennies to their pocket. I may now request requesting Mrs. Patriot Deborma, Assistant Professor and HOD in charge of Departments of English and Cockburg, to address the gathering. She is also the Thesis Council Secretary of our College, NSM Udaipur. Over to you, madam. Thank you very much, sir, for giving me this time. It is indeed an honor and privilege to be a part of this intra-college workshop on mushroom cultivation techniques and income generation, which is a truly great endeavor of the Department of Botany of Netaji Subhash Mahavidyalaya, Udaipur, in collaboration with the internal quality assessment cell of the college. I must congratulate the Department of Botany, especially the organizing secretary, Sri Prashanjit Deborma, who has taken this noble initiative of enriching the knowledge and minds of all the participants, either they may be academicians or students or any other layman, through this platform by which, in the process of this online platform being shared with as many as possible, it will be able to enlarge and enhance the knowledge of people regarding how to grow and cultivate mushrooms, not only for economic independence, but also to give themselves knowledge about how to be aware of things that mushroom cultivation can bring to their lives. So indeed, it is a pleasure for me, as well as all the participants, I believe, to be a part of this noble endeavor taken by the Department of Botany. Regarding mushroom cultivation or mushrooms, I do not have any expertise. However, as a person who takes mushroom as one of the ingredients in my food, I do understand the importance of mushroom being enriched in vitamins and nutritional value. It has high protein,
And it is a part of the food of several people in the world. In fact, all of us know that mushroom cultivation is highly cherished by several farmers and cultivators in the world, just because of the fact that several people use this as their staple food. Now, all of us know that to cultivate mushroom on a large scale may not be that suitable for all of us. However, if someone wants to grow mushroom, or rather cultivate mushroom as a source of economic self-sufficiency, then a climate like ours can cultivate several species of mushrooms, and even with a short, or even with less income, having a less space in your own homes, you can endorse, as well as you can cultivate and you can sell mushrooms on a large scale, because mushrooms do not need much care. In fact, with a very less economy and a very less space, you can do wonders with the cultivation of mushrooms. This is my just general opinion or observation about what mushrooms are. And therefore, I believe all the participants will definitely be enriched with the deliberation of our resource person today here, Dr. Anupam Guha, Associate Professor in the Department of Botany of Thakur Mahavidyalaya, enhancing our knowledge as well as sharing his expertise on mushroom cultivation through this platform today. Of you, very interesting and enlightening learning experience through this platform, which has been initiated in Netaji Subhash Mahavidyalaya. I thank you all for giving me this time, and I wish the program a grand success. Thank you. Prashantji? Yeah. 1 minute, please. Now, I would like to request our resource person for today's program, Dr. Anupam Guha, sir, who is an associate professor in the Department of Botany in Rabindranath Thakur Mahavidyalaya, Vishalgarh, Sipahi Jala. Sir has a teaching experience of nearly 17 years. He did his PhD from Tripura University, and in this service for in this teaching service for more than I can say 20 years. Sir has an experience of organizing several webinars, including recently he has organized a webinar on orchid cultivation and its utilization for considering the rural peoples of Tripura. He has organized seminars in his in the long term. He has been serving in different colleges, so he has managed and organized several seminars as well. Most recently, I would rather say that he has a grant from Department of Biotechnology, Tripura, for a project on mushroom, which he did very successfully in his college, as well as helping the near adopted village to grow by farming mushroom as well. So without taking much time, I would like to request Dr. Guha sir to share his experiences over mushroom with us, and so that our students and we
can get some knowledge from him. Over to you, sir. Namaskar. Very good afternoon to you all. Respected Dr. Sudhan Devnath, Principal in Charge, Netaji Subhash Mahavidyalaya, Udaipur. Respected Organizing Secretary of this seminar on mushroom cultivation, Sri Prasenjit Dev Barma, other faculty members of this college, and my dear students. Thank you everybody for present here for this workshop. My special thanks to Dr. Sudhan Devnath, Principal in Charge, for inviting me, giving me this opportunity for this workshop. Now, I shall start my topic, and for this specific culture technique for the students, I like to use Bengali for the easier understanding of the students. Thank you everybody. I like to share my slides now. Okay, is it clear, sir, Prasenjit? Is it okay? Am I audible, sir? Hello? No. Yes, sir. Yes, sir, you're audible. Everything is okay? Sharing is okay? Yeah, not yet. Yes, sir. Not yet? Yeah, now it is okay. It's okay. Okay. Thank you everybody. I'm going to start my topic actually, mushroom cultivation, techniques, and income generation. My dear students, just see here, tumra shobai ekhane ektu dekho bhalo kore je amra mushroom chash korbo. Thik, tar jonno amra ki ki technique apply korbo, ebong amra je mushroom chash korbo, tar jonno je amader porishrom hobe তার থেকে আমরা কি করব উপার্জন করব আজকের মূল বক্তব্য কিন্তু সেটাই মাশরুম কালটিভেশন টেকনিক্স এন্ড ইনকাম জেনারেশন ওকে তো এখানে প্রথম একটা জিনিস ভাবো তোমরা যে আমরা মাশরুম কালটিভেট করব সাপোজ আমি যদি এখানে বলি যে আমি ধান চাষ করব মাশরুম চাষ করব না বলে আমি যদি ধান চাষ করব ভাবি বা আমি পটেটো চাষ করব আলু চাষ করব আমি ভাবি তাহলে দেখো সবাই আমরা যদি একটা জিনিস চিন্তা করি আমাদের কি উপকরণ দরকার আমাদের দরকার ধান বীজ ঠিক তার জন্য জমি এইবার আমি যদি ভালো উৎপাদন করতে যাই ধান বা আলু তার জন্য আমাদের কি দরকার ভালো বীজ উন্নত মানের বীজ আমাদের লাগবে আর কি লাগবে ভালো জমি বলতে জমিটা যাই হোক না কেন তাকে চাষযোগ্য আমরা করব তার মধ্যে আমরা বিভিন্ন রকমের বায়ো ফার্টিলাইজার দেব বা কেমিক্যাল ফার্টিলাইজার দেব তো আমরা কেমিক্যাল ফার্টিলাইজারটা এখন ইউজ করি না কেমন তাহলে আমাদের উপকরণ কি কি দরকার ভালো বীজ একটা ভালো জমি এখানে আমরা মাশরুম কালটিভেশন করব মাশরুম একটা ছত্রাক আমি নেক্সট স্লাইডগুলিতে এটা দেখাবো তার আমরা কালটিভেট করব যেহেতু ছত্রাক তার কোনো মাটিতে আমরা চাষ করতে পারবো না বা মাটিতে হলেও সার্টেনলি সেটা হয় হঠাৎ হবে তার পছন্দ মতো একটা জায়গা তো আমরা তাকে নিজের মতো করে আমরা কি করব তাকে ইউটিলাইজ করব তার বিভিন্ন টেকনিকে তাকে আমরা গ্রো করাবো তাকে আমরা বাড়াবো এবং তার থেকে আমরা ইনকাম করব আজকে এটাই কিন্তু আমাদের মূল বিষয় এবং মাশরুম যে কালটিভেট করব মাশরুম আমাদের উপার্জন আমাদের আর্থিক উপার্জন ক্ষমতা বাড়িয়ে দেবে এবং পাশাপাশি তার বিভিন্ন গুণাবলী আছে সেটাও আমরা আলোচনা করব কেমন
আমি নেক্সট স্লাইডে যাচ্ছি তোমাদের। নেক্সট দেখো আমরা আজকে এই মাশরুম নিয়ে যে আলোচনা করব তাকে আমি চারটি পার্টে, আই হ্যাভ ডিভাইডেড মাই টপিকস ইনটু ফোর পার্টস অ্যাকচুয়ালি। এটা কি কি আছে, আমরা বায়োলজিটা নিয়ে, তার যে সে তো লিভিং বিইংস, বায়োলজিক্যাল একটা অর্গানিজম মাশরুম, তাকে আমরা একটু ভাববো, তার জিনিসটা কি, সে কিভাবে তার সিড উৎপন্ন করার জন্য চেষ্টা করে বা সিড না করলেও সে কিভাবে সে জেনারেট করে, বাড়ে, তার রিপ্রোডাকশন কিভাবে হয়, সেই জিনিসটা একটু আলোচনা করব। তারপরে আমরা দেখব তার ইম্পর্টেন্স কি কি আছে। তারপরে আমরা মেইন জায়গাতে ঢুকবো, সেটা হলো কালটিভেশন প্রসেস। কালটিভেট শুধু করলেই হবে না আমাদের, আমরা কি করব তার থেকে যে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, ফিনান্স অর্থনৈতিক যে উপার্জন, অর্থনীতি, আমাদের অর্থনৈতিক দিক থেকে যে আমরা স্বাবলম্বী হব, সেই জিনিসটাও কিন্তু আমরা চিন্তা করব। ঠিক আছে, তাহলে আমাদের টপিকটাকে আমি চারটি ভাগে আমরা ভাগ করে নিলাম, কেমন, আমরা সেটা আলোচনা করব। এবার দেখো আমরা যদি মাশরুম কালটিভেশনের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি, তাহলে মাশরুম কি জিনিস, মাশরুম হলো একটা ছত্রাক, একটি ফাঙ্গি। ঠিক আছে, আমরা সবাই জানি অপুষ্পক উদ্ভিদ জগৎটার ভাগ যদি আমরা একটু ভাবি, বা সায়েন্সের এখানে যদি কেউ স্টুডেন্ট থেকে থাকো সেটা দেখবে সপুষ্পক আর অপুষ্পক উদ্ভিদ আছে। তো আমরা ফাঙ্গাস কিন্তু একটা উদ্ভিদ যার কোনো ফুল হয় না, স্বভাবতই ফুল যদি না হয় তার বীজ হবে না, তাহলে তার কিন্তু প্রোডাকশন কিভাবে করব সেটা একটা ভাবার বিষয় আছে এই জায়গাটা। তার মানে এটা একটা ছত্রাক, এবং এই ছত্রাকটা মানে আমরা খালি চোখে দেখতে পাই, অনেকটাই বড়, তাকে আমরা তাকে কি ধরনের ছত্রাক বলবো, ম্যাক্রোফাঙ্গি। খালি চোখে তাকে দেখতে পাই একটা বড় ছত্রাক, probably he has lost his internet connection. We'll wait for sir to come online. Be with us, all the viewers. Some technical glitch probably. Yes, sir has come back. Hey, there are some net problems, so it is very difficult to speak online. Yeah. No issue, sir. Okay, thank you. Ma, আমি আবার শুরু করছি, কেমন, একটু ধৈর্য ধরতে হবে কারণ আজকে কারেন্টে খুব প্রবলেম করছে। এখানে আমরা দেখি এই জিনিসটা খুব বড়, তাকে আমরা খালি চোখে দেখতে পাই, সেজন্য এটা কি, ম্যাক্রোফাঙ্গি, একটা বড় ছত্রাক। Is it okay now, sir? Yes, sir. Yes, sir. Yes, it is visible. It is very disturbing. So actually, what is microfungi, which you can see naked eye through your eye, open eye. Okay, so it is a fungus, it is macrofungus, and it has no chlorophyll. Tar kono chlorophyll nei, so she ki korte pare na, photosynthesis korte pare na, she jonno she onner upor nirbhor kore, she saprophyte. Eibar next jeta important point seta holo ki, তার বডি কি দিয়ে তৈরি, হাইফি দিয়ে তৈরি, সুতার মতো কিছু সাবস্টেন্স। এই দেখো এখানে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমরা প্রচুর হাইফি, সুতার মতো সাবস্টেন্স দিয়ে সে তৈরি, এবং আন্ডারগ্রাউন্ড এই হাইফিগুলি বছরের পর বছর বাঁচতে পারে, মাশরুম বছরের পর বছর আমাদের প্রোডাক্ট দিতে পারে, কিন্তু
কেমন তো এখানে এই জিনিসগুলি আমাদের খুব গুরুত্বপূর্ণ মাশরুম কি মাশরুমটা কি জিনিস কি দিয়ে তৈরি এবং স্যার বলেছেন সুদন স্যার বলেছেন যে এই যে মাশরুম তার ম্যাক্সিমাম স্পিসিস ওয়াইল্ড এবং তার মধ্যে কিছু এডেবল কিছু আছে পয়জনাস পয়জনাসটা খুবই কম ম্যাক্সিমামই এডেবল আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা সেটা কি জানো সেটা হলো এই মাইক্রো ফাঙ্গাস বা ম্যাক্রো ফাঙ্গাস এরা আমাদের যেই এক্সট্রা ওয়াস্ট প্রোডাক্টগুলো যেগুলো আমাদের দরকার নেই সেই জিনিসগুলোকে নষ্ট করে দেয় এটা কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ কাজ নাহলে আমাদের চলাফেরা করতে মানে আমাদের এই সমাজ ব্যবস্থায় আমাদের কিন্তু থাকতে ভীষণ অসুবিধা হতো মানে এটা কি করে ডিকে করে সাবস্টেন্সগুলি পচন ধরিয়ে দেয় নষ্ট করে তার থেকে আমরা কিন্তু কি তৈরি করি বিভিন্ন সাবস্টেন্স তৈরি করি সার থেকে শুরু করে বিভিন্ন বায়ো কম্পোস্ট এগুলি আমরা তৈরি করি ওকে সো ইট ইজ ভেরি বিউটিফুল থিং মাশরুম নাও দেখো এখানে আমি দুটো উদাহরণ দিতে চেষ্টা করেছি মাশরুম টু ডিফারেন্ট টাইপস একটা হলো নন পয়জনাস আমরা যেটা খুব বেশি খাই সেটা হলো অ্যাগারিকাস বায়োস্পোরাস এখানে বিভিন্ন স্পিসিস আছে তার পয়জনাস বিভিন্ন পয়জনাস স্পিসিস আছে হ্যাঁ কোরিটেরিনিয়াস যেটা আছে এখানে সেটা বিষাক্ত ভীষণ বিষাক্ত ঠিক আছে এবার আমি কিছু স্লাইড এখানে দিয়েছি যেটা মাশরুম আমরা কাল্টিভেট করি সবগুলি ওয়াইল্ড ছিল তার মধ্যে এখন যেটা মোস্ট এডেবল বাটন মাশরুম যেটা অ্যাগারিকাস তার মধ্যে আমরা ল্যাবে ওয়েস্টার্ন মাশরুম চাষ করছি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় বোটানি ডিপার্টমেন্টে আমরা এই মাশরুমটা চাষ করছি আমাদের একজন বন্ধু আছে নকজ্যোতি চাকমা আমাদের কলেজে ফিলোসফির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সে বন থেকে চাষ মানে এই মাশরুমটা কালেক্ট করে খুব খায় ঠিক আছে এই দুটো এখন চাষযোগ্য এটা স্ট্রতে চাষ হয় এটা তো টোটালি বন্য সেটা এখন আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি মার্কেটে বটন মাশরুম আর ওয়েস্টার্ন মাশরুম বিশেষ করে ওয়েস্টার্ন মাশরুম অ্যাভেলেবল ওকে এইবার আমি যদি তার বায়োলজিক্যাল সিস্টেমটাকে একটু চিন্তা করি হ্যালো স্যার ইজ ইট ওকে এভরিথিং ইজ ওকে স্যার Yes, sir. Yes, sir. Everything is going fine. Yeah. So, here you see the structure of the mushroom. Most important part is the umbrella type structure. This is the umbrella type structure. It is in scientific terms, it is pilus. Under these pilus, there are lots of gills. Prochur porimane ekhane ki thake? Gills thake, partition thake. Amra microscope er niche, amra science student ra, botanic jara student, ora practical kore ei jaygata. Ekhane eta jodi amra longitudinal, lombochhed kori, tar ekhane shudhu pseudoparenchymatous cell, loose cell thake. আর এখানে কি থাকে প্রচুর কি থাকে বেসিডিয়াম থাকে এগুলি বেরিয়ে থাকে খুব সুন্দর এই জিনিসটা আমি এই জায়গাগুলি কেন বলছি জানো মানে এখানে বলার একটাই কারণ আমরা আমি বলেছি এটা কিন্তু সিডলেস প্ল্যান্ট এটা বীজ তৈরি করে না বীজ তৈরি না করলে আমরা তাকে কিভাবে প্রোডাক্টটা তৈরি করব আমি মাশরুম কিভাবে কালচার করব সেই জায়গাটা বোঝানোর জন্য আমি এই জায়গাগুলি একটু আলোচনা করে দিচ্ছি তোমাদের খুব ইন্টারেস্ট লাগবে কাজটা করতে গিয়ে তাহলে এই মাশরুম তার যদি আমি এখানে গিলের সেকশন করি আমরা আউটসাইডে কি পেয়ে যাব প্রচুর পরিমাণে বেসিডিয়া পেয়ে যাবে এগুলি সব বেসিডিয়া তার মধ্যে কি আছে স্পোর আছে প্রচুর স্পোর থাকে এইগুলিকে আমরা বলি বেসিডিও স্পোর্স এইগুলি জার্মিনেট করে অ্যাকচুয়ালি কি তৈরি করবে আন্ডারগ্রাউন্ড এই যে মাইসিলিয়ামগুলি তৈরি করবে এই মাইসিলিয়ামগুলি থেকে নেক্সট স্লাইডে আমরা আরও সুন্দর একটা জিনিস দেখাবো এটা এই মাইসিলিয়ামগুলি থেকে আস্তে করে কি ডেভেলপ করে যাবে একটা মাশরুম অ্যাগারিকাস বায়োস্পোরাস ওকে এখন এই এটা দেখো এখানে একটা ডিকে সাবস্টেন্সের উপরে স্যাফ্রোফাইটিক্যালি এটা গ্রো করেছে ঠিক আছে আমরা সেটাকে আর্টিফিশিয়ালি আমার যেটা সুইটেবল এটা ইট মে বি স্ট্র অর ইট মে বি এনিথিং হ্যাঁ আই এম অ্যাকচুয়ালি আমরা এখন এটা কলা পাতাতে করা শুকনো কলা পাতাতে করানোর চেষ্টা করছি একটা সাবস্টিটিউট সাবস্টেন্সে এবং সাকসেসফুলি করতেও পারছি তো আমরা এই জিনিসটা আমরা কিসে করব আর্টিফিশিয়ালি একটা সাবস্ট্রেটে করব এখানে মাটির নিচে দেখো প্রচুর পরিমাণে মাইসিলিয়াম হয়েছে সেটা কোত্থেকে হয়েছে এই বেসিডিও স্পোর থেকে এই জায়গাতে যে স্পোরগুলি আছে সেই স্পোরগুলি থেকে হয়েছে বেসিডিয়ামে বেসিডিও স্পোর থাকে বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট থাকে সেটা তো আমি যাচ্ছি না সেটা সায়েন্সের ব্যাপার যেহেতু আমরা কালটিভেশনে যাচ্ছি সেটা আমি বলছি তাহলে এখানে আমরা এই জিনিসটা ক্লিয়ার করলাম ওকে
নেক্সট স্লাইড যেটা আছে দেখো আমি যদি মাশরুমটা লাইফ সাইকেলটা দেখি একটা মাশরুম সে তার গিল থেকে কি তৈরি করছে স্পোর তৈরি করছে স্পোরটা রিলিজ হবে কোথায় পড়বে সাবস্ট্রেটামে পড়বে বাতাসে যাবে যেভাবে খুশি সে ম্যাক্সিমাম এয়ারবর্ন বাতাস দিয়ে সে যায় এবং আমরা সায়েন্টিস্ট যারা আছি যারা অ্যালেক্সোপোলাস একজন বিখ্যাত সায়েন্টিস্ট উনি পেনিসিলিয়ামের সেক্সুয়াল রিপ্রোডাকশনটা আইডেন্টিফাই করেছিলেন এবং বেসিডিওমাইসিটিস এই শ্রেণীর ছত্রাকটাতেও বেসিডিওমাইসিটিস শ্রেণীর ছত্রাকটাতে উনি কি করেছিলেন স্পোরগুলি আইডেন্টিফাই করেছিলেন উনি বলেছিলেন যে এখানে সেক্সুয়াল মেকানিজমটা খুব ফলো করে ওরা দে আর ট্রাইং টু মেনটেন দেয়ার সেক্সুয়াল সেক্স সেক্সুয়ালিটি অফ দি সেক্স তারা সেক্স মেকানিজমটাকে কি করতে চায় মেনটেন করতে চায় তাহলে এখানে দু ধরনের মাইসিলিয়াম প্রোডিউস করবে এই স্পোরগুলি থেকে একটা মাইনাস নেগেটিভ মাইসিলিয়াম একটা পজিটিভ মাইসিলিয়াম ওরা একসঙ্গে জার্মিনেট করে সেখান থেকে কি তৈরি করবে জটলা একটা ক্লাম তৈরি করবে একটা হাইফা সেখান থেকে কি তৈরি হবে হাইপাল একটা নব তৈরি হবে ফুলে যাবে জায়গাটা এই জায়গাটা ফুলে উঠবে এটাকে আমরা বলি প্রাইমোডিয়াল ফরমেশন তার থেকে ধীরে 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 কি তৈরি হবে একটা ফ্রুট বডি তৈরি হবে ভেরি ইন্টারেস্টিং দেখো কি সুন্দর এই জিনিসটা তাহলে আমি এই জায়গাটার মধ্যে বলো তো দেখি যে আমরা সিট কাকে বলবো আমার গুরুত্বপূর্ণ জিনিস আমি যেমন একটু আগে আমার ইনিশিয়াল স্লাইডটাতে আমি তোমাদের বলেছিলাম যে আমি ধান চিন্তা করলে আমি ধানের কিন্তু বীজ পাবো তার ফল ফুল হয় তার থেকে ফল হয় ফলটা থেকে বীজ উৎপন্ন হবে পটেটো টিউবার সব ডাইকট বা মনোকট প্ল্যান্ট এখানে তো সেটা কিছুই না অনেক লোয়ার ক্যাটাগরির একটা প্ল্যান্ট কিন্তু তাকে আমরা এখন আলোচনার মধ্যে আনছি কারণ ইট ইজ মোস্ট ইম্পর্টেন্ট ফর আস ফর দি হেলথ ফর দি মেনটেন্স অফ দি হেলথ অফ দি হিউম্যান বিইংস না তাহলে আমরা এই জায়গাটার মধ্যে আমরা কি দেখব আমাদের সিডকে এই মাইসেলিয়াম আমি জানি না বোঝাতে পারছি কিনা মানে এই মাইসেলিয়ামই আমাদের সিড যাকে আমরা বৈজ্ঞানিক ভাষায় বা আমরা মাশরুম কালটিভেশন করতে গেলে আমরা কি বলবো স্পন বীজ মাশরুম সিড অ্যানাদার নেম অফ মাশরুম সিড ইজ স্পন ফ্রম স্পন অন দি সাবস্ট্রেট দ্যাট ইজ অন দি ইট মে বি স্ট্র অর ইট মে বি লিভ এনি টাইপ অফ লিভ অর ইট মে বি এনিথিং ইউ হ্যাভ টু আইডেন্টিফাই ইট you have to grow mycelium after that it will grow mushroom so it is very interesting and it is low costing khub kom khoroche amra kintu eta kore nite pari ebong eta healthy o bote ami next slide gulite eguli bolbo kemon tahole amra ki dekhlam mushroom tar life cycle ta amra dekhlam amader tahole ei mushroom cultivation korte gele amader friend ke seed ke amader proyojonio jinish ta ki ei হাইফা মানে তার সুতাটা এখানে যে সুতোগুলি থাকে তার থেকে যে স্পোরগুলি হয় সেটা জার্মিনেট করে যে হাইফাগুলির যে ক্লাম তৈরি হয় এই ক্লাম এটাকে আমাদের কি করতে হবে কালচার করতে হবে ল্যাবে এটা যদি আমরা ভালোভাবে করতে পারি তবেই আমরা কি পেয়ে যাব মাশরুম পেয়ে যাব আই থিঙ্ক আই এম ক্লিয়ার না এইবার আমি ইম্পর্টেন্স অফ মাশরুম সম্বন্ধে কিছু বলবো আচ্ছা am I audible and is it clear sir yes sir you are audible yes and sir. My slide is clear yes yeah so now I shall analyze the importance of mushroom okay so food value tar khaddo gun ki ki ache eta dry weight basis e amra korechi আমরা করেছি বলতে আমি বিভিন্ন পেপার থেকে সেটাকে কালেক্ট করেছি অ্যান্ড ইট ইজ ভেরি ইজি থিং ইন ইউর ল্যাব ইউ ক্যান অলসো ডু ইট নো প্রবলেম সিম্পল ল্যাব টেকনিক্স আর রিকোয়ার্ড ফর দিস পারপাস ওকে সো এখানে দেখো আমরা আটটা বিভিন্ন ছত্রাকে স্পিসিস আমরা দেখেছি কালেক্ট করেছি তার আমরা আমাদের খাদ্যগুণ যদি দেখি স্যার একটু আগে বলেছেন সুদন স্যার যে আমাদের ফাইবার মোস্ট ইম্পর্টেন্ট থিং ফর দি ফুড ফর দি হেলথ হ্যাঁ ফর দি হিউম্যান হেলথ কেন আমি সেটা বলছি আমাদের কি দরকার কার্বোহাইড্রেট ফাইবার প্রোটিন ফ্যাট অ্যাশ ডিফারেন্ট এলিমেন্টস এবং আমাদের কি পরিমাণে সে এনার্জি দেয় কিলো ক্যালোরি এটিপি কতটা দিতে পারে সে তাহলে আমরা আমরা যেটা নিয়ে কাজ করছি ভলভেরিয়েলা ভলভেসি স্পিসিস যেটা সেটা দেখো তার মধ্যে প্রচুর কার্বোহাইড্রেট আছে ফাইবার আছে এই ফাইবারটা এখানে আমরা জানি সবাই যে আমাদের আমরা ডাক্তার আমাদের সব সময় বলে দেখবে যে আপনারা বেশি শাকসবজি খাবেন
তার মধ্যে ফাইবার থাকে কেন আমাদের যাতে কনস্টিপেশন না হয় আমাদের যাতে লেট্রিন যেটা মানে আমাদের যাতে বাথরুমটা পরিষ্কার মানে ঠিকঠাক আমরা করতে পারি ভেরি হেলদি মানে আমরা খাবো সেটাকে আমরা পাস করে দেব আমাদের ফাইবার দরকার তাতে কিন্তু একটা পরিমাণ ফাইবার আছে তার মধ্যে প্রোটিন দেখো হিউজ অ্যামাউন্ট নিয়ার অ্যাবাউট 38% প্রোটিন আছে তার মধ্যে লো ফ্যাট প্রত্যেকটার মধ্যে দেখো ফ্যাট কতটা কম আমরা কিন্তু ফ্যাটি হতে চাই না আমরা সকালে মর্নিং ওয়াক করি আমরা ডায়েটিং করি আমরা তেল কম খাই এই মডার্ন এজে এগুলি কিন্তু আমরা ভীষণ ফলো করি তোমরা দেখো এই জায়গাটাতে কত কম পরিমাণে ফ্যাট আছে প্রত্যেকটা মাশরুমে অ্যামাউন্ট অফ ফ্যাট ইজ ভেরি ভেরি লো মোস্ট ইম্পর্টেন্ট থিং ওকে প্রোটিন হাই কার্বোহাইড্রেট হাই ঠিক আছে কার্বোহাইড্রেট আমাদের কি দেবে এনার্জি দেবে ওকে অ্যাশ প্রচুর পরিমাণে অ্যাশ দেখো এখানে ভলভেরিয়া লতায় 1.10 সবচেয়ে বেশি ফ্লুরিপোটাসে আছে এখানে এই যে সবচেয়ে বেশি তো এটা আমরা কালেক্ট করেছি এবং আমরা ল্যাবেও আমরা সেটা করতে পারি হ্যাঁ অ্যানালাইসিস করে দেখতে পারি আমি এই বিভিন্ন সায়েন্টিস্টের বিভিন্ন সায়েন্টিফিক ব্যাপার থেকে সেটাকে কালেক্ট করে তোমাদের দেখাতে চেষ্টা করেছি মানে এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট মানে আমরা মাশরুম কালটিভেশন বায়ো ফ্রেন্ডলি কালটিভেশন আমরা সেটাকে করা অত্যন্ত উপযোগী এবং সেটা আমরা আস্তে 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 কি করব শিখব ঠিক আছে তারপরে দেখো মেডিসিনাল ভ্যালু হিউজ অ্যামাউন্ট অফ মাশরুম আমরা যেটা চাষ করছি বা বন্য যেটা আছে তার বিভিন্ন কেমিক্যাল কম্পাউন্ড তার থেকে সায়েন্টিস্টরা বিভিন্ন রিসার্চার সেটা কি করেছে আইসোলেট করেছে তার মেডিসিনাল প্রপার্টিটা তারা পাবলিশ করেছে বিভিন্ন পেপারগুলি এখানে আমরা দিয়েছি কেমন পেপারে আমরা যেই রেফারেন্সগুলি সেখানে আমরা পুট করেছি প্রত্যেকটার দেখো বিভিন্ন যেমন এখানে আমরা যদি দেখি আমাদের যেটা ইজি যেটা অ্যাগারিকাস বায়োস্পোরাস ল্যাকটিন তার মধ্যে আছে ঠিক আছে এনহ্যান্স ইনসুলিন সিক্রেশন লোয়ার কোলেস্টারল মানে আমরা এই যে অ্যাগারিকাস বায়োস্পোরাস আমি ছবিটা প্রথম দেখিয়েছি ঠিক আছে তার দেখো কি ইন্টারেস্টিং থিং আমি বাকিগুলিতে যাচ্ছি না মানে আমরা যেটা সব সময় দেখি তার দেখো এনহ্যান্স ইনসুলিন সিক্রেশন দ্যাট মিনস এটা আমাদের ডায়াবেটিস কমিয়ে দেবে ইনসুলিন সিক্রেশনটা যদি আমাদের ঠিক থাকে বডিতে আমরা কি দেখব আমি নর্মাল আছি আমার ডায়াবেটিস হচ্ছে না ঠিক আছে ভেরি ডেঞ্জারাস ডিজিজ সাইলেন্ট ডিজিজ হ্যাঁ মানে যাদের ডায়াবেটিক পেশেন্ট ওরা জানে কি প্রবলেম তারপরে কি আছে লোয়ার কোলেস্টেরল এটার কোলেস্টেরল লেভেল ভেরি লো ভেরি ভেরি লো তাহলে আমাদের কি হবে আমাদের বডিতে কোলেস্টেরল যদি না থাকে আমরা হার্ট অ্যাটাক হবে না আমরা বেঁচে থাকবো সুস্থভাবে এখানে দেখো রেফারেন্স দেওয়া আছে আমাদের বিভিন্ন রেফারেন্স এখানে আমরা পুট করেছি ভেরি ইন্টারেস্টিং মানে তার যেমন ফুড ভ্যালু আছে সঙ্গে সঙ্গে আমরা তার মেডিসিনাল ভ্যালুটাও অ্যানালাইসিস করতে পারি বিভিন্ন পেপার আছে এবং এখন তোমরাও ভবিষ্যতে তার আরো আরো অনেক দিক তোমরা রিসার্চ করে বের করতে পারবে কেমন নেক্সট আমরা কি দেখব তার ইকোনমিক ভ্যালুটা এবার আমি তার ফুড ভ্যালু জানি না মনে করো তার মেডিসিনাল ইম্পর্টেন্স জানি না আমি তাকে শুধু প্রোডিউস করব তাকে উঠিয়ে নেব তাকে বাজারে বিক্রি করব আর আমরা নিজেরা নিজের পরিবারে সেটা খাবো এই যদি আমি চিন্তা করি ওয়ার্ল্ড ইকোনমি যদি তোমরা দেখো তাহলে দেখবে ওয়ার্ল্ড প্রোডাকশন অফ কালটিভেটেড মাশরুম তোমরা যদি দেখো আমরা পার টন এখানে যদি প্রোডাকশনটা টন হিসেবে দেখি দেখো আমরা যেটা কালচার করছি ওয়েস্টার মাশরুম বা এই অ্যাগারিকাস বা বাটন মাশরুম যেটা আছে এখানে সাইন্টিফিক নেমটাও দেওয়া আছে ভলভেরিয়ার ভলভেসি স্ট্র যেটা আছে এখানে দেখো পার ইয়ার তার উৎপাদনটা কত অ্যামাউন্ট সে উৎপাদিত করে এবং এই যে তার প্রোডাকশনটা টোটাল ফুড প্রোডাক্টের কতটা সে তৈরি করছে ফুড হিসেবে এই চারটাতে আমি সেটাতে ইন্টারনেট থেকে নিয়েছি পড়তে পড়তে সেটা আমরা এখানে দেখতে পাই তাছাড়া তার তো মেডিসিনাল ভ্যালু আছেই তাহলে আমরা মাশরুম যদি কালটিভেট করি আমাদের যেমন আর্থিক সচ্ছলতা আসবে তার পাশাপাশি আমি না জেনেও যদি খাই তার কিন্তু মেডিসিনাল ভ্যালু আছে তার ফুড ভ্যালু আছে আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারবো তাহলে মাশরুম কালটিভেশনের যে আমরা চিন্তা করছি সেটা কিন্তু মোস্ট ভাইটাল আমরা সঠিক পথেই কিন্তু এগোচ্ছি এবং আমাদের কলেজে আমরা যেটা করছি সেটাও কিন্তু অ্যানালাইসিস করলে আমরা কিন্তু তার ভালো দিকটা দেখতে পাই আমি আমার স্লাইডগুলিতে সেটা কিন্তু বলবো ওকে
নেক্সট তোমরা দেখো আমি এবার মেইন থিম যেটা আজকে প্রসেসের কালটিভেশন প্রসেসটাতে আসছি ওকে স্যার এভরিথিং ইজ ওকে ইয়েস স্যার ওকে স্যার স্মুথ ওকে স্যার থ্যাংক ইউ ভেরি মাচ নাও ইউ জাস্ট সি যে আমি এখানে স্পন কথাটা লিখেছি স্পন মানে কি বীজ মাশরুমের সিড আমি মাশরুমের সিড কিন্তু আমাদের নেই আমরা শুধুমাত্র ভাবব যে স্পনটা মাশরুমের মাইসেলিয়াম এবং সবচেয়ে আগে তোমরা যেটা মনে রাখবে এখানে কোনো মানে পয়জনাস থিং আমরা কিন্তু সেটাতে মানে কন্টামিনেটেড কোনো জিনিস আমরা কিন্তু সেখানে আমরা রাখব না কেন বলতো কারণ আমরা মানব সম্পদ পৃথিবীর সর্বোচ্চ সম্পদ আমরা পৃথিবীকে চালনা করছি এবার আমরা নিজেরাই যদি কন্টামিনেটেড জিনিস বানিয়ে সেটা ছেড়ে দিই বাজারে বিক্রি করি সেটা কিন্তু আমাদেরই ক্ষতি হবে আজকে আমি না থাকলে তোমার এই প্রেজেন্টেশন কে করতো এরকম সবার জন্য সবাই আমরা এই পৃথিবীতে সেটা কিন্তু মাথায় রাখবে সেজন্য কোনোদিনও মানে এই যে স্পন যেটা বলছি কন্টামিনেটেড স্পন মাইসেলিয়াম তোমরা কিন্তু কালেক্ট করবে না সেটা আমার নেক্সট স্লাইডগুলিতে আছে আমরা এই স্লাইডগুলি এই যে যেটা মাইসেলিয়াম যেটা স্পন মাশরুমের সিড যেটা সেটাকে আমরা কালেক্ট করে নিয়েছিলাম সেটা আমরা নাগিছড়া থেকে কালেক্ট করেছি এবং সেটা আমরা ল্যাবেও বানাতে পারি তার জন্য একটা কি লাগবে টিস্যু কালচার ল্যাব অথবা মাইক্রোবায়োলজির একটা ল্যাব দরকার হয় এখানে এই মাশরুমটা আমরা কালেক্ট করেছি শুধু দেখো একদম সাদা শুধু ফাঙ্গাল গ্রোথ সেখানে কিসের মধ্যে সেই গ্রোথটা আছে আমাদের সেটা ধানের উপরে হ্যাঁ ধান গ্রেইনস গ্রেইনসের উপরে সেটাকে আমরা ডেভেলপ করিয়েছি দেখো এবার ভেবে দেখো একটু কি ইন্টারেস্টিং এখানে কিন্তু আমাদের সয়েল নেই আমরা কিসে করতে চেষ্টা করছি আর্টিফিশিয়ালি ধানের উপরে ধানের উপরে কিভাবে করব সেটা আমি একটু পরে একটু আলোচনা করে বলছি দেখো এই ধান তোমরা আরো একটা জিনিস কিন্তু মাথায় রাখবে সেটা হলো আমি এখানে একটু বলে দিই যে আমি ধান কেন নিয়েছি বা আমি গ্রামেনি ফ্যামিলির এখানে একই ফ্যামিলির গাছ আমরা নেব এখানে ধান নিয়েছি বা আমরা এই নিতে পারি সরগাসাম নিতে পারি মানে আমরা ভুট্টা নিতে পারি এই জিনিসগুলি আমরা নেব এটা মনোকটিলিডোনাস একটা প্ল্যান্ট বলে স্যার এটা কেন নেবেন সেটা নেওয়ার কারণ হলো আমরা ওই স্ট্রতে চাষ করব মনোকট প্ল্যান্ট ধান ধান আমরা ধানটাকে কিভাবে আমরা নেব ওই যে গাছ থেকে ধান গাছ থেকে তাকে আইসোলেট করে নেব সেপারেট করে ধান খাওয়ার জন্য রেখে দেব আর বাকিটা আমরা পশু খাদ্য হিসেবে বা মাশরুম চাষের জন্য আমরা ব্যবহার করব তাহলে এই ধানের উপরে আমরা এই মাইসেলিয়ামগুলিকে আমরা কি করাবো গ্রো করাবো আর্টিফিশিয়ালি ঠিক তাহলে আমরা কি বানিয়ে নিলাম মাশরুমে আমরা ধান বানিয়ে সরি সিড বানিয়ে নিলাম এখানে কথা থাকতে পারে সিড কিন্তু জার্মিনেট করবে না মানে সরি কথাটা আমি ধান সেটা কিন্তু জার্মিনেট করবে না মাইসেলিয়ামটাই জার্মিনেট করে তার থেকে মাশরুম হবে ওকে এইবার সবার আগে তোমরা যেটা করবে এই যে গ্রেইনগুলি নেবে ধান নেবে ধানটা যে নেবে সেটাকে কিন্তু ডিজিজ ফ্রি নেবে তো তার জন্য ডিজিজ ফ্রি নেওয়ার জন্য আমরা কি করব ধান কিছু ধান নিয়ে মনে করো টেস্ট করার জন্য আমি 250 গ্রাম ধান নিয়ে সেটাকে জলে ভিজিয়ে রাখব এইবার আমি সেখান থেকে কিন্তু কোনটা খারাপ কোনটা ভালো সেটাকে বেছে নিতে পারি কিভাবে যেটা জলে ভেসে যাবে সেটা খারাপ এভাবে আমরা কিন্তু ধরে নেই এবং এটা প্র্যাকটিক্যাল তার কটিলিডনগুলি ভালো থাকে না তার এমব্রায়োটা ভালো থাকে না সেটা ভাসে তাকে আমরা ডিসকার্ড করে দেব বাদ দিয়ে দেব এইবার যেই ধানগুলি ভালো যেটা জল অ্যাবজর্ব করে ফুলে উঠেছে তাকে আমরা বলে স্যার এখানে কতক্ষণ রাখতে পারি আমরা ম্যাক্সিমাম 1 ঘন্টা আমি রেখেছিলাম এটা আমরা কিন্তু ট্রাই করছি বানানোর আমরা সাকসেসফুলি বানিয়েও নিয়েছি কেমন লকডাউনের জন্য সেটা প্রবলেম তৈরি করছে আমাদের তো এখানে আমরা এখানে কি করলাম 1 ঘন্টার মতো জলে ভিজিয়ে রাখলাম তারপরে সেটাকে আমরা ডিসইনফেক্টেন্ট করার জন্য বা ভালো মাইসিলিয়ামটা ভালো গ্রো করানোর জন্য আমরা তাকে 30 মিনিট একটু সিদ্ধ করে নেব তাকে কিন্তু 100 ডিগ্রি সেন্টিগ্রেডে সিদ্ধ করলে হবে না বয়েল করলে হবে না তাকে আমরা কি করবো উমুম গরম জলে একটু রেখে দেব কেমন উমুম গরম জলে তাকে আমি কি করলাম আমি সিডটা নিলাম জলে ভিজিয়ে রাখলাম যেটা ভেসে গেল সিড যে বিচিটা সিডটা ধানের বিচিটা ভেসে গেল সেটাকে আমি ফেলে দেব তাকে আমি 30 মিনিটসের মতো সিদ্ধ করে নেব
এইবার এটাকে আমরা নেওয়ার পর এক্সেস ওয়াটারটাকে অবশ্যই তার থেকে জলটা আমরা সরিয়ে দেব, সেটা করতেই হবে আমাদের, এবং জলটাকে সহজে সরানোর জন্য আমরা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে দিই। আমরা তো এটা ল্যাবেও করি, আমরা ডেসিকেটারে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে দিই, সেটা থেকে জলটা যাতে আমাদের মাইক্রোস্কোপের যে আইপিস বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস বা সিডগুলি যাতে সেটা কি করে জলটা অ্যাবজর্ব করে নিয়ে নেয় যাতে ফাঙ্গাল গ্রোথ বা কোনো ব্যাকটেরিয়াল গ্রোথ না হয়, তার জন্য এখানে একটা সায়েন্টিফিক অ্যামাউন্ট আছে। 20 গ্রাম আমরা দেই পার কিলো সিডে, এটা কিন্তু সায়েন্টিফিক স্ট্যান্ডার্ডাইজেশন, এটা কিন্তু মেনে চলতে হবে, এটা রিসার্চ ওয়ার্ক। ঠিক আছে, গেল এই জিনিসটা। এইবার আমরা কি করব, তাকে ছোট ছোট স্যালাইনের বোতল পাওয়া যায় তাকে 3/4 আমরা হাইট অফ দিই, তাকে আমরা ভরে দেব। কতটা আমরা ভরতে পারি, আমরা 300 থেকে 330 গ্রাম প্রত্যেকটা বোতলে আমরা ঢুকিয়ে দেব। তাকে আমরা কন্টেনারে রিংয়ে আটকে দেব, পিসিবি রিং পাওয়া যায় কিনতে। তারপরে তাকে আমরা কি করব, তাকে আমরা এই বোতলগুলিকে কাট করে দেব, প্লাক করে নেব এবং এই কটন দিয়ে প্লাক করে দিই এবং তারপর তাকে আমরা ঢেকে দিই। কেমন, তাহলে আমরা কিসের গ্রো করছি, এই মাইসেলিয়ামটাকে আর্টিফিশিয়ালি আমরা ধানের গ্রো করে, ধানের মানে কি বলবো, ধানের খোসাতে আমরা তাকে গ্রো করিয়ে নিচ্ছি এবং গ্রো করিয়ে তার থেকে আমরা কি তৈরি করছি, স্পান তৈরি করছি, ভেরি ইন্টারেস্টিং। তার থেকে আমরা বীজ তৈরি করে নিচ্ছি। সবাই গ্রামের মানুষরা বলে স্যার বীজ আছে, হ্যাঁ বীজ আছে, স্পনটার বলি না, কেমন, বাট সাইন্টিফিক্যালি উই শুড সে ইট ইজ স্পান, দ্যাট ইজ দি মাইসেলিয়াম। হোয়ার ইজ দি পজিশন অফ দি মাইসেলিয়াম, আউটসাইড দি গ্রেইনস। আমরা জানো এখন আমরা যেহেতু আমরা কলা পাতাতে সেটা করছি, ওই কলা পাতার মাঝের যেই মিডরিপটা আছে তার মধ্যে আমরা ভাবছি মাইসেলিয়ামটা গ্রো করাবো, কিন্তু ভেরি ডিফিকাল্ট, আমি দেখে নিয়েছি তার মধ্যে ফেনোলিক কম্পাউন্ড আছে, করতে পারছি না। আমি ভেবেছি কেন আমি মানে এই ধানের সেটা ওই কলা পাতাতে দেবো, আমি কলা পাতার তাই কলা পাতাতে দেই না, তবে হ্যাঁ মানে আমরা আমাদের ছেলেরাও চেষ্টা করছে, নেক্সট স্লাইডগুলিতে আমরা এটা দেখব। এইবার দেখো এই জায়গাগুলি আমরা বলেছি, এইবার আমরা বোটলে যেটা নিয়েছি সেটাকে আমরা কি করব, আমরা স্টেরিলাইজ করে নেব প্রত্যেকটা বোতলকে, এবং অনেক সময় ধরে 2 আওয়ার্স আমাদের তার জন্য একটা কি লাগবে, অটোক্লেভ লাগবে। সিম্পল একটা টিস্যু কালচার ল্যাবে বা আমাদের উদয়পুর কলেজে বোটানি ডিপার্টমেন্টে আমি যখন ছিলাম তখন একটা অটোক্লেভ আছে, বড় দামি অটোক্লেভ আছে, বা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে আমরা অটোক্লেভ কিনে নিয়েছি। সেখান থেকে আমরা কি করব, তাকে ওই যে আমরা বোতলে যেটা ঢুকিয়েছি, কি ঢুকিয়েছি, ওই যে মাইসেলিয়াম গ্রো করানো যেটা আমরা ঢুকিয়েছি, কি ঢুকিয়েছি বলতো, আমি ওই স্লাইডটাতে একটু যাই। এখানে দেখো আমরা এখানে এই যে এগুলি সব কিসে ঢুকানো ছিল, বোতলে ঢুকানো ছিল, তো এটাকে আমরা কোথায় দেব, আমরা একটা অটোক্লেভে দেব 20 পাউন্ডে। এটা প্রেশার উঠে কারেন্ট ইলেকট্রিসিটি দিলে তাকে আমরা কতক্ষণ রেখে দেব, প্রায় 2 ঘন্টা আমরা রাখি। আমি এতক্ষণ রাখিনি, আমি ওই এক্সপেরিমেন্ট করার জন্য এটাকে আমি 1 ঘন্টা 5-7 মিনিট রেখেছিলাম। এইবার তাকে আমরা ওই লেমিনার এয়ারফ্লোর নিচে আমি ইউভি লাইটের নিচে রেখে দিয়েছিলাম সারফেসটা স্টেরিলাইজ করার জন্য। ঠিক আছে, আমরা কালচার রুমে রেখে দিয়েছিলাম। ঠিক আছে, তো এইভাবে আমরা কি করি, তাকে গ্রো করাই, মানে তাকে আমরা কি করিয়েছি, তাকে স্টেরিলাইজ করতে চেষ্টা করেছি। ঠিক আছে, এইবার এই যে সেটা গ্রো করালাম তাকে আমরা এই ফাঙ্গার কালচার যেটা আমাদের এইগুলি যে মানে পরিষ্কার কথা আমাদের এই ফাঙ্গাসগুলি আমাদের কিন্তু ল্যাবে কি করা থাকে, কালচার করা থাকে মিডিয়াতে। তো আমরা এবার ধান যেটাতে স্টেরিলাইজ করে নিলাম, এইবারে ধানে আমরা কি করব, 1 প্যাকেট যেটা আছে 1 প্যাকেটটাকে 2 ভাগে ভাগ করে 2টো বোতলে আমরা তাকে ঢুকিয়ে দেব। কি তৈরি হবে, কি তৈরি হবে, স্পন তৈরি হবে, মানে বীজ তৈরি হয়ে যাবে, এই জিনিসটা তৈরি হয়ে যাবে মাইসেলিয়াম থেকে ধানের উপরে এই আস্তরণটা তৈরি হয়ে যাবে। তাহলে আমরা কি তৈরি করে নিলাম, আমরা কি তৈরি করলাম, আমরা স্পন তৈরি করে নিলাম, মানে মাশরুমের বীজটা তৈরি করে নিলাম। ওকে, সো ফার্স্ট ফেজ মোস্ট এসেনশিয়াল পার্ট, এটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ জিনিস, বীজটা তৈরি করা। হ্যাঁ, এইবার এখানে দেখো, এখানে আমরা ক্যালসিয়াম কার্বনেট কেন দিয়েছিলাম, এখানে আমরা লিখেছি এই জায়গাটা আমি বলেও দিয়েছি যে জলটাকে সোক করে নেবে, পিএইচটা মেনটেন করবে। আর আরেকটা কথা যেটা,
হ্যাঁ মানে ময়েশ্চার অ্যাবজর্ব করে, এটা তো বলেছি। এবং এখানে আমরা দেখি স্টেরিলাইজেশনটা ঠিক থাকে। ওকে, তাহলে এই প্রিকোশনগুলি আমাদের কিন্তু মেনে চলতে হবে ফর দি প্রোডাকশন অফ মাশরুম স্পন, অর ইউ ক্যান সে মাশরুম সিড। নাও হোয়াট আর দি রিকোয়ারমেন্টস ফর দি প্রোডাকশন অফ মাশরুম কাল্টিভেশন, মানে তার উপকরণ কি কি, কি কি সামগ্রী লাগবে। মোস্ট ইম্পর্টেন্টলি আমরা দুটো জিনিস এখন জেনে গেছি, একটা হলো তোমার খড় বা অন্য কোনো সাবস্ট্রেট। আমি যেমন বলতে চাই, আমি এখন বলবো কলা পাতা, স্ট্র আর বলবো না, কারণ গরুকে খাওয়াবো সেটা। আমি বলবো কলা পাতা এইবার এখন থেকে। এইবার আর কি কি লাগবে, আরেকটা জিনিস আমি জেনে গেছি স্পন, তাহলে বীজ আর মাটিটা আমি জেনে গেছি। এইবার মাটিটাকে আমাদের অরিজিনাল মাটি না, সেটা খড় বা কলা পাতা বা অন্য কোনো জিনিস সাবস্ট্রেট, তো সেটা আমরা কিভাবে তৈরি করব সেই জিনিসটাও আমরা জানবো। তাহলে আমাদের রিকোয়ার্ড ম্যাটেরিয়ালস আছে, প্রিপারেশন অফ মাশরুম বেড আমরা কিভাবে সেটা তৈরি করব, ওই যে আমি এখানে খড়ের কিছু ছবি দেখিয়েছি, এখানে ওই যে সিড, হ্যাঁ স্পন তৈরি করার জন্য ধান আর কিছু পালস মিল আমরা দিয়েছি, এটা দিয়েও ভালোভাবে করা যায়, এটা আমি নেট থেকে ছবিগুলি নিয়েছি। এখানে ব্যাট, আমরা এই মাশরুম ব্যাটগুলিকে বানিয়ে সেটাকে আমরা কি করে রেখেছি, ঢেকে রেখেছি, এটা আমি প্রসেসটা বলছি। তারপরে আমরা স্পন দিয়ে দেখিয়েছি কিভাবে সেটাকে আমরা ব্যাগে, পলি ব্যাগে আমরা ছিটব। তারপরে আমরা এই ডিগ্রেডেশন অফ মাশরুম বেড, ম্যাশরুম বেডটাকে কিভাবে ডিগ্রেড না করে সেটাও আমরা চেষ্টা করি। এইবার স্পনিং, এই যে স্পনিং আমরা করেছি, কভার করে দিয়েছি, এবার তাকে কভার করে দিয়ে তাকে আমরা রুমে রেখে দিলেই শুধু চলবে না, তার প্রতি আমাদের কি থাকবে, একটা কেয়ার থাকবে। আমরা প্রতিদিন তাকে দেখব, মেনটেন করব, তারপরে ধীরে ধীরে তার মধ্যে কি হবে, ফ্রুটিং হবে, ফল হবে, তার ফল মানে মাশরুম হবে, বেরিয়ে আসবে, তার থেকে আমরা হারভেস্ট করব। এই হলো মূল টেকনিক। ইজ ইট ক্লিয়ার স্যার? এভরিথিং ইজ ওকে? ইয়া, এভরিথিং ইজ ওকে স্যার, গো ইট ওকে স্যার, থ্যাংক ইউ। নাও ম্যাটেরিয়ালস, আমরা স্পন, আমরা এখানে আবার স্পন যেটা আমরা ম্যানুফ্যাকচার করেছি সেটা আমি বলেছি, আমরা কিনেছি, আমরা বানাতেও চাইছি, বানা কিভাবে তোমরা তৈরি করবে সেই প্রসিডিউরটা আমরা একটা অল্প একটু কিছু বলেছি। সেটা অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ডাইজেশনের একটা ব্যাপার থাকে সাইন্টিফিক কাজে, তুমি তোমার মতো করে বানিয়ে নেবে, দেখবে তুমি খুব স্বচ্ছন্দে সাবলীলভাবে কাজটা করতে পারছো, নিজের মানে কাজ নিজেকেই করতে হবে। আমি বলে দিলাম, প্র্যাকটিস না থাকলে সেটা কিন্তু পারবে না, ঠিক আছে। এইবার ফার্স্ট ম্যাটেরিয়াল যেটা সেটা হলো স্ট্র, ঠিক আছে, ধান থেকে সেটাকে আমরা সরিয়ে নেব, ধান গাছে ধানটাকে আমরা সরিয়ে নেব খাওয়ার জন্য, এবং সেটাকে আমরা কি করব, স্ট্রটাকে আমরা সেপারেট করে মাশরুম কাল্টিভেশনের জন্য আমরা রাখবো, এবং তাকে আমরা পিচ করে নেব, ছোট ছোট টুকরো করে নেব। আমি 5-10 সেন্টিমিটার করেছি, বিভিন্ন সাইন্টিফিক ওয়ার্ক যে পেপারগুলি আছে বিভিন্ন সাইজের আছে, তাকে আমরা জলে ভিজিয়ে রাখবো। আমি 24 আওয়ার্স ভিজিয়ে রেখেছিলাম, 8 ঘন্টা থেকে 24 ঘন্টা পর্যন্ত ভেজানো যায়, ঠিক আছে। এইবার এখানে অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, পুরনো যেটা আমি এখানে কথাটা উল্লেখ করতে ভুলে গেছি, পুরনো যে 1 বছরের মিনিমাম, 1 বছর পুরনো যে স্ট্রটা সেটাকে কিন্তু ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। এইবার এখানে অবশ্যই তোমরা ভালো যে স্ট্রগুলি সেই স্ট্রগুলি কিন্তু তোমরা সবাই নেবে, ওল্ড যেটা মানে আমি 1 বছরের পুরনো বলেছি, একদম বেশি পুরনো, যেটাকে মানে ওদের মধ্যে ফাঙ্গাস একটা দুর্গন্ধ হয়ে গেছে, মানে স্মেলটা ভালো না, সেগুলি কিন্তু তোমরা নেবে না, ভেঙে গেছে যেগুলি সেগুলি নেবে না, পচন যেটাতে ধরবে সেগুলি কিন্তু তোমরা কখনো নেবে না, ভালো 1 বছর পুরনো যে স্ট্র লম্বা যেটা আছে সেটাকে নিয়ে পিস করবে, ঠিক আছে। এইবার তোমরা যেটাকে ভিজিয়ে রেখেছিলে 24 ঘন্টা, তাকে তোমরা কি করবে, জল থেকে উঠিয়ে নেবে, এবং আমি নেক্সট স্লাইডগুলিতে আমার ল্যাবের আমাদের কলেজের ল্যাবগুলিতে যেভাবে করেছি সেই স্লাইডগুলি আমরা দেখাবো। সিমেন্টের ফ্লোরে আমরা কাত করা একটা ফ্লোরে রাখলে খুব ভালো, জলটা কি হবে, গড়িয়ে পড়ে যাবে, তাহলে জল সেটা অ্যাবজর্ব করে নিলে স্ট্রটা, তার মধ্যে কিন্তু জল আছে, হাতে চাপ দিলে জলটা হাতে লাগে, এরকম অবস্থায় তাকে কিন্তু নিতে হবে। একদম বেশি জল আছে, ড্রপ ড্রপ জল পড়ছে, সেই জলটাকে আমরা কি করে দেব, সরিয়ে দেব। কিভাবে সরাবো, সিমেন্টেড ফ্লোরে আমরা রেখে দেব, অথবা আরো তুমি ভালো করতে পারো, তোমরা যদি নেটে রেখে দাও, তারে রেখে দাও, মেশে রেখে দাও, নো প্রবলেম,
এইবার আমরা এই গেল আমরা কিভাবে স্ট্রটাকে তৈরি করব ফর মাশরুম কালটিভেশন। তারপরে তোমরা দেখো মাশরুম স্পন, সেটা আমি ডিটেইল বলে দিয়েছি। আমরা মাশরুম স্পনটাকে আমরা কি করেছি, নাগিছড়া থেকে কিনে এনেছি। এখানে সাইন্টিফিক ল্যাব আছে এবং সাইন্টিফিক্যালি ওরা বানায় ভীষণ ভালো। আমি চিঠি বানিয়ে নিয়ে সেখান থেকে আমরা সেটাকে কালেক্ট করে নিয়েছি এবং সেখান থেকে আমরা বানিয়েছি এবং আমরা এখন ল্যাবে বানানোর চেষ্টা করছি। কেমন, এখানে সব সময় এখানে কেয়ার নিতে হবে স্পনটা সব সময় যাতে হেলদি থাকে। আমি হেলদি কিভাবে বুঝবো, একদম ধপধপে সাদা হবে, ধপধপে সাদা যেটাকে বলে, মানে ক্লিয়ার হোয়াইট কালার, এখানে কোনো স্পট থাকবে না, কিন্তু ডার্ক ব্রাউন কোনো কালার, ব্ল্যাক বা গ্রিন কোনো ধরনের মাইসিলিয়াম মানে প্যাকেটটাতে থাকবে না, একদম ধপধপে সাদা হবে, দারুণ দেখতে। হ্যাঁ, তারপরে কি হবে, আমরা কোনো খোলা ব্যাগ মানে যেই ব্যাগটা আমরা খুলবো 100 মিলিগ্রাম থাকে, একশো গ্রাম থাকে ওই তোমার স্পনটা, এটা সবটা কিন্তু ইউজ করে ফেলবো, মানে খোলা কোনো কিছু আমরা রাখবো না, কারণ সেটা কন্টামিনেটেড হবে, ঠিক আছে। আর যেটা রিসেন্ট বানানো, বেশি পুরনো যেটা, সেটা আমরা ইউজ করবো না, আমরা জিজ্ঞেস করে নেবো বা আমাদের ল্যাবে আমরা যদি নিজে করি তাহলে তো খুব সুবিধাই হয়। ওকে, নেক্সট দেখো, আমাদের এখানে পলিথিন ব্যাগ কিন্তু আমাদের লাগে, অন্য কোনো উপায় নেই পলিথিন ব্যাগ ছাড়া। আমরা কিন্তু পলিথিনের অ্যাগেনস্টে কাজ করছি, মানে আমরা বিভিন্ন সময় পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে আমাদের বলে পলিথিন ব্যাগ আমরা ইউজ করবেন না। আমি তার জন্য ভেবেছিলাম যে আমরা ওই সেগুন পাতা প্যাকেট বানিয়ে নেব, কিন্তু সেটা থাকে না। অলরেডি আমরা দেখেছি দুই একবার প্র্যাকটিস করে, মানে কয়েকবার আমরা দেখেছি, সেটা অনেক সময় লাগে তো হতে, মাশরুমটা যে বেরিয়ে আসবে তার জন্য সময় লাগে, তাকে হোল্ড করতে হয়, এগুলি আমরা পারি না। তো এখন এটাও কিন্তু একটা রিসার্চ অ্যাক্টিভিটি, সেটা হয়তো চলছে, সুদন স্যার ভালো বলতে পারবেন যে ডিগ্রেডেবল পলিথিন বেরিয়েছে কিনা। হ্যাঁ, তো এখানে আমরা বাজার থেকেই এই ট্রান্সপারেন্ট পলিথিন ব্যাগ কিনে নিয়েছিলাম 20x16 ইঞ্চের। তো এখানে হোল করা থাকে, কোনগুলিতে হোল থাকে না, তিন ধরনের পাওয়া যায়, বড় সাইজ, মাঝারি সাইজ, একদম ছোট সাইজ। আমি কতটা স্ট্র তার মধ্যে দেব, মানে আমি স্ট্র কতটা দেব, মানে আমি সাবস্ট্রেট মাটি, মানে আমি মাটি বলছি ইন দ্যাট সেন্স যে স্ট্রটারে আমার কাছে এখন মাটি, সেটা আমি কতটা দেব, সেটা আমি কিন্তু মানে নেব ওই পলিথিন ব্যাগের সাইজ অনুসারে, আমি আমারটা ডিটারমাইন করে নেব বাজার থেকে আমি কি সাইজের পলিথিন ব্যাগ কিনবো। ওকে, তারপরে আমরা এটা যেই কোনো, এখানে আমাদের আগরতলা গোলবাজার আছে, লেক চৌমুনি বাজার বা দুর্গা চৌমুনি বাজারে প্রচুর আছে, আমাদের স্টুডেন্টরা নিজেরাই কিনে নিয়ে আসে, 1 কেজি একটা প্যাকেটে 1 কেজি 80 টাকা, হ্যাঁ, পরে 100টা প্যাকেট আছে। মানে এই যে আমরা বলছি যে আমরা এই মাশরুম কালটিভেশন করব, আমাদের খরচটা কিন্তু আমাদের মানে কস্ট একদম কম, মিনিমাম খরচে আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারি, ভেরি ইন্টারেস্টিং। তারপরে আমরা ওইখানে এটা অ্যাক্সেস, এটা না নিলেও হয়, কিন্তু যাতে কোনো মানে বাই প্রোডাক্ট বা কোনো ফাঙ্গাল ডেভেলপমেন্ট বা কোনো অন্য কোনো ধুলাবালি না করে, সেই জন্য আমরা ইনিশিয়ালি যেই মাশরুম ব্যাগগুলি বানাই বা আমরা যে স্ট্রটা রাখি সেটাকে পলিথিন শিট দিয়ে ঢেকে রাখি। আর জলটা কিন্তু একটা এসেনশিয়াল ফ্যাক্টর, জলটা কালেক্ট করে রাখতে বিভিন্ন পেপারে বলে, কিন্তু আমি তার পক্ষে নই, আমি ট্যাপ ওয়াটার ইউজ করেছি ঘরে। ওই আমরা অ্যাকচুয়ালি এই আমাদের ট্যাপ ওয়াটার আছে, এই ফিল্টার আমরা যেটা ওই ডিপ টিউবওয়েল থেকে উঠাই কলেজের ট্যাঙ্কিতে, ট্যাঙ্কে সিনট্যাক্সে, সেটা আমরা ইউজ করি। আমি সেখানে কি বলবো, ওয়াটার সাপ্লাই জলটা ইউজ করি না, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরিন থাকে। হ্যাঁ, ক্লোরিনটা কিন্তু ইনহিবিট করে মাইসিলিয়াম গ্রোথটা। কেমন, তাহলে এই ওয়াটার আমাদের কিন্তু পিউরিফাইড ওয়াটার হতে হবে। মানে আমি পরিষ্কার একটা কথা বারবার বলতে চাই, সব কিছু কিন্তু নিট অ্যান্ড ক্লিন হতে হবে, কারণ আমরা এটাকে কি ফুড হিসেবে নেব। প্লিজ এই জিনিসটা যেন সবার মনে থাকে, প্রত্যেকটা জিনিস যাতে পিউরিফাইড থাকে। কেমন, তাহলে আমরা ওয়াটার সোর্স যেটা আমরা নেব সেটা অলওয়েজ ক্লিন, সেটা কুয়োর জল হতে পারে, ডিপ টিউবওয়েলের জল হতে পারে, নদীর জল হতে পারে, যেই কোনো সোর্সের জল হতে পারে, বাট ইট শুড বি পিউরিফাইড, মানে পিওর একটা ওয়াটার আমরা নেব। হ্যাঁ, ড্রিঙ্কেবল ওয়াটার, আমরা যেটা খাই সেই জলটা নেব, ঠিক আছে, এভাবে আমরা অগ্রসর হব। তারপরে দেখো সোকিং, আমরা এখানে আরেকটা টার্মস আমরা দিয়েছি, 8 থেকে 10 ঘন্টা, এটা হয়তো রিপিট হয়ে গেছে এই কাজটা, যাই হোক, আমরা সোক করানোর পর আমরা মাস স্ট্রটাকে
তারপরে আমরা তাকে পাস্তুরাইজ করে নিয়েছি। পাস্তুরাইজেশন মানে এখানে দেখো আমরা কি বলেছি, আমরা স্ট্র কেটে নিয়েছি, স্ট্রটাকে আমরা বিভিন্ন পাত্রে এটাতে আবার যাই ওয়াটার ট্যাঙ্কে আমরা জল রেখেছি, জলটা ভালো জল আমরা নিয়েছি। এবার আমরা সোকিং করব, তাকে স্ট্রগুলিকে ডুবিয়ে রাখবো আবার সেই চব্বিশ ঘন্টায়, ঠিক আছে? ঠিক আছে, আমরা চব্বিশ ঘন্টা আমরা তাকে কি করব, ডুবিয়ে রাখবো। রাখার পর এই মানে এটা কিন্তু ঠান্ডা জলে আমরা নর্মাল ওয়াটারে ডুবিয়ে রেখেছি, এবার তাকে আমরা ডিসইনফেক্টেন্ট করব। এখানে সবাই বলে, যেমন আমাদের একটা ওয়ার্কশপ হয়েছিল, কয়েকজন লোক এসেছিলেন, সায়েন্টিস্ট এসেছিলেন ডিবিটি থেকে, ওরা বলেছিলেন যে আমরা যাতে একটা পেস্টিসাইড ইউজ করি। আমি তার পক্ষে নই, আমি পেস্টিসাইড কেন ইউজ করব, বেবিস্টাইন একটা পেস্টিসাইড আছে, আমাকে নামও আছে আমার কাছে, আমি কেন দেব? আমি ফাঙ্গাল গ্রো করাচ্ছি, আমি ফাঙ্গাসকে তাহলে ওরও তো এফেক্ট হবে, আমি দেইনি। না দিয়ে আমি কি করেছি, গরম জল করে নিয়েছি, একদম টক বক করে ফুটছিল গরম জলটা। তার জন্য গ্রামবাসীরা চুলাতে লাকড়ি আছে, জঙ্গল থেকে লাকড়ি এনেছে, সেটাকে ইউজ করেছে। পরে আমরা টক বক, এখানে আমরা 80 থেকে 90 ডিগ্রি, কারণ এখানে জলের মধ্যে বিভিন্ন বড় বড় ড্যাগ, আমরা এনএসএস এর ড্যাগ গুলি, বড় বড় কড়াই যেগুলি আছে সব নিয়ে নিয়েছিলাম আমাদের কলেজ এনএসএস ইউনিট থেকে। হ্যাঁ, আমাদের কলেজের ম্যাডামকে বলে আমরা নিয়ে নিয়েছিলাম, তাকে চুবিয়ে রেখেছিলাম, ডুবিয়ে রেখেছিলাম। হ্যাঁ, ডুবিয়ে রেখে তাকে আমরা এখানে প্রায় আমি 2 ঘন্টা রেখেছিলাম, নরম হয়ে গেছে সেই স্ট্রগুলি। মানে তুমি চিন্তা করো, আমরা একদিন আমরা কি করেছিলাম, তাকে ডুবিয়ে রেখেছিলাম, সে জল অ্যাবজর্ব করেছে, তারপরে তাকে আমরা পাস্তুরাইজ করছি ভালোভাবে। পাস্তুরাইজ মানে আমরা গরম জলে ফুটিয়ে 2 ঘন্টা গরম জলে চুবিয়ে রেখেছি, তাকে আবার সিমেন্টেড ফ্লোরে রেখেছি জলটা যাতে ঝরে যায়। এবং আমরা টেম্পারেচারটা সেম, আমরা বয়েল টেম্পারেচারটা মানে আমরা পাস্তুরাইজেশনের সময় 80 থেকে 90 ডিগ্রি, সেটা আমরা ম্যানেজ করেছি, কেমন? এইবার এটা মনে রাখতে হবে, ময়েশ্চার কন্টেন্ট একটা কথা আমরা সব সময় বলি, এটা আমরা অ্যাকচুয়ালি থার্মোমিটারে সেটা দেখে নিতে পারি, ভালো থার্মোমিটার ল্যাবে নাই থাকতে পারে। আমরা কি করি জানো, ওই রুমে ওই যে জল স্প্রে করে গাছে জল দেয়, ছোট ছোট গাছে আমরা চারা গাছে যে জল দিই, সেরকম স্প্রে দুটো ডাব্বা কিনে নিয়ে গেছি, সেটা থেকে আমরা জল স্প্রে করে দিতাম ওয়ালের মধ্যে, আমরা ময়েশ্চারটা মেনটেন করতাম যাতে ঠান্ডা থাকে, কেমন? তাহলে এইভাবে আমরা ধীরে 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 কি করছি, মাশরুম কাল্টিভেশনের প্রসেসটার দিকে এগিয়েছি আমাদের ল্যাবে। ওকে, এইবার আমরা লাস্ট পর্যায়ে স্পনিং এর, আমরা লাস্ট পর্যায়ে আসছি, মানে আমাদের কি, আমরা কি করে নিয়েছি, স্পন বানিয়ে নিয়েছি বা স্পন আমরা কিনেছি একটা সাইন্টিফিক ল্যাব থেকে, আমরা সেটাকে কিনেছি, আমরা স্ট্র বানিয়ে নিয়েছি তার ব্যাডটা বানানোর জন্য, মানে সয়েল সে কোথায় থাকবে তার ভূমিটা আমরা গ্রাউন্ডটা বানিয়ে নিয়েছি, তাকে আমরা রাখবো কোথায়, পলি ব্যাগে রাখবো একটা জায়গা করে নিয়েছি। এইবার আমরা স্পনটাকে তো আমরা মানে বীজটাকে তো মাটিতে বপন করব, ছিটে দেব, ঠিক আছে না, আমরা স্প্রে করব, ঠিক আছে? তো আমরা 3 পদ্ধতিতে আমরা করতে পারি, সারফেস স্পনিং করতে পারি, লেয়ার স্পনিং করতে পারি, থোরো স্পনিং করতে পারি। আমি করেছি লেয়ার স্পনিং, দারুণ রেজাল্ট দেয়। সারফেস মানে আমরা একটা প্যাকেটে ভরে নিলাম, তার সারফেসে আমরা কি করে দিলাম, স্পনটাকে ছড়িয়ে দিলাম, তারপরে প্যাকেটটা বন্ধ করে তাকে আমরা রেখে দেব। নেক্সট আমি সেগুলি আসছি। লেয়ার যেটা মোস্ট ইন্টারেস্টিং, আমি পলিব্যাগটাকে ধরবো, পলিব্যাগটাকে রাখার জন্য আমি একটা কি বলবো, ওই যে প্লাস্টিকের দড়ি দিয়ে ছোট ছোট এরকম দেখবে ব্যাগ বাঁধার জন্য ছোট ছোট সরু সরু ফিন আমরা কি পাই, প্লাস্টিকের সুতো পাই, সেগুলি নিয়ে আমরা একটা নেট বানিয়ে নিয়েছি ছোট্ট করে, আমি খুব দারুণ করে এটা বানিয়েছি, বাজার থেকে নেট কিনি নি আমরা, কারণ একটা নেটের দাম প্রায় 5 টাকা 60 টাকা, আমরা গ্রামবাসীকে বলেছি আপনাদের কিনতে হবে না, আমরা বানিয়ে নিচ্ছি, সেটা আমি বানিয়ে নিয়েছি, আমাদের ল্যাবে এখনো আছে, কিচ্ছু না, 4টা অ্যাঙ্গেলের মতো এরকম ঝুলানো একটা পাত্র বানিয়ে নিয়েছি। তোমরা গ্রামে, আমরা যারা গ্রামের ছেলেরা, আমরা কিন্তু দেখেছি আগে গ্রামে ওই চুলার উপরে এরকম একটা শিকের মতো এরকম একটা পাতিল রাখার জন্য একটা জায়গা থাকতো, এরকম করে আমি প্লাস্টিক দিয়ে বানিয়ে নিয়েছি। এইবার পলিব্যাগটাকে সেখানে রেখে তার মধ্যে একটা লেয়ার কি দিয়েছি, স্ট্র দিয়েছি, স্পন দিয়ে দিয়েছি পরিমাণ করে। স্পনটা কি জানো, স্পনটাকে মানে ওই
কি বলবো সিডগুলির মধ্যে সাদা মাইসিলিয়ামগুলি আছে সেটাকে আমরা ছিটে ছিটে দিয়ে ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার মানে স্ট্র স্পন স্ট্র স্পন স্ট্র স্পন এভাবে দিয়ে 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 আমরা কি করেছি সুন্দর করে প্যাকেটটাকে সব মানে একদম চেপে চেপে করতে হবে কিন্তু কারণ ফাঁকা হলে মাইসিলিয়ামগুলি ভালো গ্রো করে না ভেরি ইন্টারেস্টিং মানে এত ইন্টারেস্ট দারুণ লাগে কাজগুলি করতে চেপে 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 আমরা সেটাকে বন্ধ করে প্লাস্টিক দিয়ে মানে সুতো দিয়ে বেঁধে দিয়েছি এরকম করে করে আমরা কি করেছি তৈরি করেছি এখানে সাইন্টিফিক যেহেতু ওয়ার্ক আমরা যদি রিপোর্ট করতে চাই একটা পলিব্যাগে কতটা অ্যামাউন্ট অফ স্ট্র আমরা ঢোকাবো সেটা কিন্তু আমরা মেপে নিয়েছি আমি আড়াই থেকে তিন কিলো স্ট্র আমরা ঢুকিয়েছি চেপে চেপে তার মধ্যে স্ট্র দিয়েছি 100 গ্রাম তার থেকে আমি একটু বলেই রাখি হয়তো পরে ভুলেও যেতে পারি আমি প্রথম ইনিশিয়াল আমরা মাশরুম পেয়েছিলাম আমি কলা পাতাই বলি সেটা খুব আমি বেশি পেয়েছি সেটা হলো প্রায় 1.4 কেজি 1 গ্রাম 400 মিলিগ্রাম আমরা পেয়েছিলাম আমরা এবার এভাবে চারবার গ্যাপে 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 আমরা কালেক্ট করতে পেরেছি কেমন হ্যালো স্যার হ্যালো হ্যালো ইয়েস স্যার Is it everything is okay, sir? Yes, sir. No issues. Okay. Then, এখানে দেখো, এই মানে আমরা এই লেয়ার স্পনিংটা আমরা করেছি। তারপরে আমরা দেখো, থোরো স্পনিং মানে আমরা 2% এখানে আমরা বলেছি। মানে আমরা কি করব? মনে করো 5 কেজি আমরা স্ট্র নিয়ে নেব। তার মধ্যে আমরা 3টি প্যাকেট 100 100 100 এরকম 100 গ্রাম বা আমরা তোমরা হিসাব করে বের করে নিতে পারো 5 কেজির জন্য কত প্যাকেট তোমরা স্পন দেবে ক্যালকুলেশন করে সেটা থোরলি মিশিয়ে নেবে ভালোভাবে তোমরা মিশিয়ে সেটাকে পলিব্যাগে দিয়ে দিতে পারো সেখান থেকেও কি হবে মাশরুম ডেভেলপ করবে এইভাবে আমরা মাশরুম কাল্টিভেট করেছি আমাদের ল্যাবে এবং সব জায়গাতে এইভাবেই করে এবং ম্যাক্সিমাম যেটা করে সেটা লেয়ার স্পনিংটা করতে চেষ্টা করে অনেক জায়গায় থোরো স্পনিংও করে যারা হিউজ অ্যামাউন্টে করে এবং এটা মানে অনেক দিন নেওয়া যায় প্রায় 3 মাস সরি হ্যাঁ নিয়ার অ্যাবাউট 3 মান্থস ইট রিকোয়ার্স হ্যাঁ মানে এটা প্রায় 3 মাস সময় লেগে যায় টোটাল কালেকশন করতে কেমন এবং আমরা রুমের টেম্পারেচারটা আমরা 25 থেকে ±5 ডিগ্রি সেন্টিগ্রেড সেটা ভেরি করলে হয় তবে যেই কোনো হিউমিডিটি সরি যেই কোনো টেম্পারেচারে নট মোর দেন 30-32 ডিগ্রি সেন্টিগ্রেড বা লেস দেন 20 ডিগ্রি সেন্টিগ্রেড বা 18 ডিগ্রি সেন্টিগ্রেড মানে বেশি ঠান্ডাতেও সেটা আমার একটা স্ট্যান্ডার্ড টেম্পারেচার হলো 22 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে খুব ভালো ফলন তার হয় এবং এটা ময়েশ্চার কন্টেন্টটা মানে হিউমিডিটা কিন্তু কি থাকতে হবে ভেজা ভেজা থাকতে হবে তো আমরা যে আমরা বায়োটেক ক্লাব একটা রুম নিয়ে নিয়েছিলাম সেখানে আমরা সেটাকে ঢেকে দিয়েছিলাম জানলা টানলাগুলি যাতে আলো বাতাস মানে আলোটা কম আসুক যেহেতু ফাঙ্গাস তার মধ্যে ক্লোরোফিল নেই তার ফটোসিনথেসিসের কোনো ব্যাপারেই নেই আর তাকে কি রেখেছিলাম মানে আমরা তাকে মানে দরজা জানলাগুলি আমরা খুলে রেখেছিলাম এভাবে আমরা মেনটেন করেছি হ্যাঁ এইবার আমরা তো কি করলাম মাইসেলিয়াম স্পন দিয়ে স্ট্রর মধ্যে দিয়ে ছড়িয়ে দিলাম এইবার স্পনগুলি স্ট্রগুলি তো ভিজা একদম পলিব্যাগটা ভিজে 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 মানে ভেপার এসে ভরে যাবে ভয় পাওয়ার কিচ্ছু নেই তো তার মধ্যে হোল আছে আর যদি হোল নাই থাকে বাজারে হোল যেই পলিব্যাগগুলিতে আছে সেটা যদি কিনতে নাই পাওয়া যায় তোমরা কি করবে তাকে ফুটো করে দেবে ছোট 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 ফুটো করে দেবে দেখবে জল কিছু কিছু ড্রপ ড্রপ পড়তেও পারে নাও পড়তে পারে না পড়লে ভালো কোনো অসুবিধা নেই এইভাবে তোমরা দেখবে প্রায় 10 থেকে 11 দিন লেগে যাবে ম্যাক্সিমাম 15 থেকে 16 দিন লাগবে আস্তে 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 কি হবে দেখবে সারা ব্যাগ আমি তোমার আমাদের ছবিতে দেখাবো আমাদের স্লাইডগুলিতে সাদা হয়ে মাইসেলিয়াম গ্রো করে গেছে দারুণ লাগে তখন ফিলিংসটা দারুণ হয় মাইসেলিয়াম গ্রো করবে এবং তার থেকে আস্তে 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 বিট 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 বেরোতে থাকবে পিনের হেডের মতো ছোট ছোট মাথা বেরোবে একদম ছোট ছোট এই সময়টাতে আমরা কি করব জানো আমরা ওই যে আমি বললাম আমরা জল দেই গাছে স্প্রে করি যে স্প্রেগুলি কিনে নিয়ে গিয়ে তাকে খুব হালকাভাবে আদর করে তাকে কিন্তু ভেরি সেন্সিটিভলি ইউ পুশ ওয়াটার অন দি
ব্যাগ তোমরা ব্যাগে কি করবে পুশ করবে এবং অবশ্যই লক্ষ্য রাখবে এইগুলি যাতে ডিস্টার্ব না হয় হাত দেবে না কিন্তু প্লিজ কেউ হাত দেবে না দূর থেকে তাকে আনন্দ দেখে আনন্দ করবে কেমন এবার স্প্রে করে দিলেই যেই 15 দিন যেই 18 19 দিন হবে বিশাল বড় বড় মাশরুম বেরিয়ে যাবে হেভি মস্তি মানে দারুণ লাগে ঠিক আছে তাহলে আমরা টোটাল সময়টা আমি যে মাশরুম কালেক্ট করেছি প্রথম কালেকশন আমাদের ছিল 24 ডেজ আমরা সেটা 21 বাজ দিনও করে নিতে পারি নো প্রবলেম আমরা বড় হওয়ার জন্য একটু বড় হওয়ার জন্য তাকে রেখেছিলাম কিন্তু এখানে মনে রাখতে হবে তার মধ্যে যাতে আবার ওই স্পোরগুলি তৈরি হয়ে না যায় তাহলে তার ভ্যালুটা কমে যায় সেটা দুর্বল হয়ে যায় কেমন এগুলি কাজ করলেই বোঝা যায় নো প্রবলেম এইবার আমরা কি করব ক্রপিং করব মানে ওই যে ক্রপ তৈরি হচ্ছে ধীরে ধীরে এখানে সব টাইমিং গুলি দেওয়া আছে পিক তাকে উঠিয়ে নেব এবার প্যাকেটিং করব কেমন এটা একটা কাজ প্যাকেট করা তবে ফ্রেশ প্যাকেটিং এ করা হয় কেউ কেউ তাকে সোডিয়াম ক্লোরাইড 0.9% সোডিয়াম ক্লোরাইডে তাকে বয়েল করেও রেখে দেয় হ্যাঁ বয়েল মানে কুমকুম গরম জলে একটু বয়েল করে নে তারপরে তাকে একটু প্রিজার্ভ করার চেষ্টা করে অনেকে তাকে ড্রাই করে নে একদম ড্রাই রোদে ড্রাই করে নে তারপরে তাকে সাপ্লাইও দেয় ঠিক আছে তাহলে এইবার আমরা কি দেখব যেই আমরা কি দেখছি মাইসিলিয়ামে কভার হয়ে গেল তাকে আমরা ওই যে পলিথিন দিয়ে যদি ঢেকে রাখি বা নাও রাখতে পারি ঝুলিয়ে দিতে পারি তাকে আমরা সরিয়ে দেব পলিথিন ব্যাগটা তারপরে আমরা এই ব্লকগুলিকে এখানে গ্রামবাসীর এটা একটা গ্রামে আমাদের শিলাদির বাড়িতে এটা করেছিল এইভাবে ওরা এখানে সব রেখেছিল সব ব্যাগগুলি এখানে রেখেছিল প্রচুর তৈরি হয়েছিল এবং এখানে একটা হ্যান্ড ড্রয়িং করতে চেষ্টা করেছি টপ বটম আমরা বিভিন্ন লেয়ারগুলিতে ফার্স্ট একদম বটম লেয়ার ফার্স্ট তারপরে সেকেন্ড থার্ড ফোর্থ এভাবে আমরা একটা লেয়ার দিয়েছি এই যে বিট বিটগুলি আছে এগুলি কি স্পনগুলি ছড়ানো আছে দিয়ে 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 টপ অবধি উঠে সেখানে আমরা কি করেছি টাইট করে বেঁধে দিয়েছি তাহলে এটা হলো তোমার এই মাইসেলিয়াম গ্রো করার পরের স্টেজটা এখানে কেমন এইভাবে আমরা কি করেছি মাইসেলিয়াম গ্রো করার পরে মাশরুম গ্রো করলো মাশরুম গ্রো করার পরে তাকে আমরা উঠিয়েছি তাকে আমরা প্যাকেটিং করেছি কেমন নেক্সট যেটা আছে আমরা কি করব হ্যাঁ আমরা এই এখানে আবার কথাগুলি রিপিট হয়েছে হ্যাঁ এখানে আমরা এই আফটার 15-16 ডেজ আমরা কি করব জল স্প্রে করব পিন হেড এপিয়ারেন্সে আমরা কি করব মাইসিলিয়ামগুলি বেরিয়ে যাবে ঠিক আছে 2-3 সেন্টিমিটার হলে এই সময় জল দেওয়া মানে একটু রিস্কি হয়ে যায় ঠিক আছে হালকাভাবে জল দিতে হবে অ্যাকচুয়ালি এগুলি যারা অভিজ্ঞ হ্যাঁ যারা এক্সপেরিয়েন্সড মানে কাজ শুরু না করলে সেটা বলা যাবে না একটু বড় হয়ে গেলে ননস্টপ মানে আমরা তিনবার জল দিয়েছিলাম হ্যাঁ মিনিমাম দুবার জল দিতে হবে ঠিক আছে এবং সেখানে আবার ইনফেকশনও হয়ে যেতে পারে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় রিপোর্টেড আছে সেটাও যাতে অ্যাভয়েড করা যায় পরিমাণ মতো জল মেপে মেপে দিতে হবে লক্ষ্য রাখতে হবে কেমন কোনো জায়গায় যাতে পচন ধরে না যায় যেই মাশরুমগুলি একটু বড় হবে তাকে আমরা কালেক্ট করে নেব তো এই হলো মুদ্রা কথা যেটা আমরা যেটা বলবো সেটা হলো মাশরুম কালটিভেশনের জন্য ভেরি ইজি প্রসিডিউর মিনিমাম এক্সপেন্ডিচার খুব কম খরচে আমরা তাকে করে নিতে পারি এবং ঘরের মা বোনেরাও সেটা করতে পারে খুব ইজিলি ওরা সেটাকে লক্ষ্য রাখতে পারে ঘরের একটা রুমে ছোট্ট একটা রুমে আমরা স্টেজ করে নিল বাঁশ দিয়ে সেখানে ঝুলিয়ে রাখলো কেমন সেখানে তারা করতে পারে এবং নিজেরা খেতে পারে প্লাস বাজারে বিক্রি করতে পারে আমাদের গ্রামবাসীরা তো আমাদের কলেজেই বিক্রি করে দেয় কোনো অসুবিধা হয় না ওদের ওরা নিজেরা খায় কেমন আমি নেক্সট স্লাইডে যাচ্ছি স্যার হ্যালো স্যার সব ঠিক আছে ইয়েস স্যার ইটস গোইং ভেরি স্মুথ প্লিজ কন্টিনিউ ওকে স্যার দেন আচ্ছা আমরা এতক্ষণ ধরে শুধু বলছি যে মাশরুম স্ট্র মাথা লাগবে তার জন্য এটা লাগবে প্রোডাকশন করলে খুব ভালো হবে এবার একটু ভাবতে হবে আমি পরিশ্রম করি আমি কেন করব আমার পরিবারটা ভালো চলার জন্য আমি একটু সুখে শান্তিতে খাবো ডাল ভাত খাবো আমার একটু পয়সা উপার্জন হবে এবং সেটা কিন্তু কি বলবো সৎ পথে গুড হ্যাবিটের মাধ্যমে হবে আমি অন্যায়ভাবে কোনো কিছু করব না সেটা কিন্তু এখানে হচ্ছে মানে আমাদের এক্সট্রা কোনো কিছু করতে হয় না সেখানে আমরা ঘরে বসে আমাদের স্ট্র আছে
আমরা মাশরুমটা কিনে নেব, প্রচুর পাওয়া যায় বা কথা বলে নিলেই হয়, আমরাও বানাতে চেষ্টা করব, তোমরাও তোমাদের ল্যাবে বানাতে চেষ্টা করো, আমরা এখন ধীরে ধীরে কলেজ থেকে বানিয়ে সেটাকে সাপ্লাই করব, নো প্রবলেম, গ্রামবাসীকে দেব। তো আমরা কি করব সাকসেস করার জন্য? সাকসেস ইন দি কালটিভেশন অফ পেডিস্ট্রো মাশরুম ডিপেন্ডস অন স্কেল অফ ফার্মিং এন্ড প্রপার ম্যানেজমেন্ট প্র্যাকটিস। ভেরি ইন্টারেস্টিং থিং, হিউজ অ্যামাউন্ট। তুমি যদি মাসে কয়েক হাজার টাকা ইনকাম করতে চাও তাহলে তোমার প্রপার মেনটেনেন্স লাগবে এবং সেটাকে লার্জ স্কেলে করতে হবে, অনেক বেশি করতে হবে। তো বেশি প্রথম না করে ছোটখাটো করেই আমাদের দেখা উচিত। আমরা যেমন এখানে আমার রিপোর্ট আমি দিয়েছি 1 কেজি, 2 to 1.5 কেজি আমরা স্ট্র দিয়ে 100 গ্রাম থেকে আমরা ফার্স্ট লেভেলে আমরা 1 থেকে 1.5 কেজি আমরা পেয়েছিলাম। এটা 1.4 হলেই ভালো হতো, 1.5 নয়, আমি 1.5 আমি অ্যাভারেজ করে দেখেছি। কেমন আমরা 4 বার মিনিমাম কালেক্ট করতে পারি। প্রথম তো তুমি কত দিনে পেয়েছো? 24 থেকে 25 দিনে। মানে আমরা স্পনটাকে ইনোকুলেট করার পর ভালোভাবে সব সময় পেশেন্স লাগবে, ধৈর্য লাগবে। কিন্তু প্রথম আমাদের গ্রামবাসীরা বা আমাদের ছাত্ররাও, স্যার এতদিন লাগছে কি হলো, আমি বলেছি বাবা একটু ধৈর্য ধরো, প্রথম ধাপটা তো দেখি কি হয়। তারপরে আমরা দেখলাম আস্তে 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 এত সুন্দরভাবে সেটা গ্রো করছে, 24 দিন 25 দিনের মাথায় সেটাকে ফার্স্ট কালেক্ট করলাম। তারপরে রিপিটেডলি আমরা 6 দিন 7 দিন পর পর আমরা 4 বার কালেক্ট করেছি, অ্যামাউন্টটা কমে যায়। কেমন আমরা প্রথম পেয়েছিলাম তো প্রায় 1.5 কিলোর মতো, তারপরে এটা 900 গ্রাম হয়েছিল, তারপরে 700 600 এরকম করে কমতে থাকে, কিন্তু প্রোডিউস হয়, প্রোডাকশন হয়। কেমন এবার আমরা যদি সেটাকে রেখে দিই ওই ধান, সেখান থেকে ওই ধান, তো ধান স্ট্র পেয়েছে, ধান থেকে জার্মিনেট, ধানটা জার্মিনেট শুরু করে দেয়, তো সেখানে একটা প্রবলেম হয়। আরও একটা প্রবলেম আছে, ইঁদুর ঢুকতে চেষ্টা করে। তো ওই ঘরে গ্রামবাসীদের সেটা ঝুলিয়ে রাখতে বলেছিলাম, প্রথম দিকে ওরা মাটির নিচে খাটের নিচে খুব যত্ন করে অন্ধকারে রেখেছিল, ইঁদুরে খেয়ে নিয়েছিল, সেখানেও একটা প্রবলেম। অ্যাকচুয়ালি কাজ করলে সেটা হয়ে যায়, মাথায় সব আসবে। তো আমরা অ্যাটলিস্ট 4 থেকে 5 বার আমরা সেখানে তার আমরা কি করতে পারবো, কালেক্ট করতে পারবো। এইবার আমরা কালেকশনের পরে বান্ডেলগুলি আমরা সার বানাবো, আমরা গর্ত করে নেব, অর্গানিক ম্যানিউর হিসেবে তাকে করব, এবং তার থেকে বায়োগ্যাসও প্রোডাকশন করা যায়, বায়োগ্যাস প্রোডিউস আমরা করতে পারবো। মানে আমরা রিসার্চের লেভেলটা সাইক্লিক্যালি, এবং ইট ইজ এ নেটওয়ার্ক লাইক স্ট্রাকচার, আমরা নেটওয়ার্কে আমরা যদি ভাবি প্রচুর কাজ করা যাবে, প্রচুর কাজ, এবং ডেফিনেটলি সেটা তো আমাদের আর্থিক দিক থেকেও সহায়তা করবে। এবং আমাদের যার যার বাড়িতে আমরা চাষ করব তার আমরা হেলদি একটা ফুডও নেব, মানসিক একটা শান্তিও থাকবে। কেমন এইবার আমরা কিন্তু একটা কাজ করেছি, আমরা ওই কিছু লঙ্কা গাছ লাগিয়ে দিয়েছিলাম গ্রামবাসীদের বলে, এত সুন্দর লঙ্কা হয়েছে এই গাছগুলি থেকে, আবার সেখান থেকে মাইসিলিয়ামও প্রোডিউস হচ্ছে, মাশরুমও তৈরি হচ্ছে, অদ্ভুত। মানে এখানে মাটি থেকেও ওই ভলভেরিয়া ভলভেসি কিছু কিছু বেরিয়েছে, তো এখানে আমরা ঘেটে দেখেছি ওই স্ট্রগুলি থেকেই বেরিয়েছে। মানে এটা তো লং টার্ম প্রসেস, ওদের লংজিভিটি অনেক, মাইসিলিয়ামগুলি অনেক দিন বেঁচে থাকে। এইবার আমরা পার কিলোগ্রাম, আমি লেকচুগুনি বাজারে উদয়পুর জানি না কত হবে, আমাদের নিশ্চয় অভিজ্ঞতা আছে, আমরা সবাই এটা এখন খাই, 250 থেকে 300 টাকা কিলো। কেমন তো আমাদের কলেজে সবাই যেহেতু এটা ফ্রেশ বানায় 300 টাকা করে সবাই আমরা কিনি, তাহলে প্রফিট মার্জিন উইল বি অলওয়েজ হাই। মানে আমরা একটা ব্যাগে ম্যাক্সিমাম আমি দেখেছি হিসাব করে একটা পলি ব্যাগ 80 পয়সা, বা আমি 1 টাকায় ধরলাম বা 2 টাকায় ধরলাম, স্ট্র 50 টাকা ধরলাম, ঠিক আছে। একটা স্পনের ব্যাগ এখন দাম বেড়েছে, 10 টাকা ছিল আমরা গত বছর যখন কাজ করেছি, এখন 20 টাকা হয়েছে, তাহলে আমি ধরি 50 20 70 75 টাকায় ধরলাম। আমার 1 কেজি, আমার 1 কিলো, 4 বার আমি প্রায় 2 কিলো 3 কিলো পেয়ে যাই, বা আমি 2 কিলোই ধরলাম, আমার 250 থেকে 500 টাকা ইনকাম হয় 10টা ব্যাগে, ঠিক আছে, সরি পার প্যাকেটে, পার ব্যাগে। তো এইভাবে আমার হিউজ অ্যামাউন্ট আমরা কি করতে পারি, ইনকাম করতে পারি। কেমন তো এটা কিন্তু ভেরি করে, আমরা বিভিন্ন ব্যাগে, একটা ব্যাগে এরকম 1.5 নাও হতে পারে, আমরা যেগুলি ভালো হয়েছিল সেটা আমরা কি করেছিলাম, অ্যাভারেজ করেছিলাম। এইবার এখানে আমরা দেখি কিছু পয়েন্টস, প্রিকুয়েশনস আমাদের সতর্ক কর থাকতে হবে, সেটা হলো আমরা কন্টামিনেটেড স্পন আমরা জীবনও নেব না, ঠিক আছে।
আমাদের যে পেডি বান্ডেলগুলি সব সময় ড্রাই হলে হবে না, ময়েস্ট থাকতে হবে, মাইসেলিয়ামগুলি যাতে ফ্রেশ থাকে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আর একটা মেজর জিনিস যেটা সেটা হলো, হ্যাঁ মানে আমাদের র‍্যাট ইঁদুর থেকে তাকে বাঁচাতে হবে, ইঁদুর কিন্তু সাংঘাতিকভাবে তাকে অ্যাটাক করে, কেমন? তো এই জিনিসগুলি আমাদের ভেরি মাইনুটলি আমাদের সেটা মনে রাখতে হবে, কেমন? নেক্সট যেটা আছে, আমাদের ইন্ডিয়াতে একটা রিপোর্টে আমি দেখেছি নেটে পড়াশোনা করতে করতে, সেটা হলো ইন্ডিয়াতে টোটাল ওয়ার্ল্ড প্রোডাকশনের একদম ভেরি মিনিমাম অ্যামাউন্ট 0.09% মাশরুম প্রোডাক্ট হয়, প্রডিউস করে। তার জন্য ইন্ডিয়া গভর্নমেন্ট একটা ইনিশিয়েটিভ নিয়েছে, ন্যাশনাল রিসার্চ সেন্টার অ্যাট সোলান হিমাচল প্রদেশে সেটা তারা নিয়েছে, এবং অ্যামালগেমেটলি ওরা কালেকটিভলি তারা একটা কাজ করার চেষ্টা করছে। ভেরি ইন্টারেস্টিং, ছাত্ররা সবাই এগুলি ফলো করবে, তাহলে তোমাদের মেন্টালিটি, রিসার্চ মেন্টালিটি অনেক ডেভেলপ করবে, কেমন? নেক্সট যেটা, আমি কিছু কাজ এখানে সাইট মানে দেখাতে চেয়েছি, খুব ইন্টারেস্টিং। এখানে কালটিভেশন অফ এডেবল মাশরুম ইন ইন্ডিয়া, প্রিকিউশনস, অপরচুনিটিস অ্যান্ড চ্যালেঞ্জেস, এটা আমি খুব ভালো করে দেখেছিলাম, তোমরাও দেখতে পারো ছাত্ররা, যারা এটা নেটে সার্চ করলেই আসবে, ঠিক আছে? এটা মানে তার মাশরুমের কি অ্যাক্টিভিটি আছে, অ্যান্টি অক্সিডেন্ট অ্যাক্টিভিটি, ইনফ্লেমেটরি অ্যাক্টিভিটি, এইগুলি আমরা দেখেছি। এটা ইন জেনারেল মাশরুম কালটিভেশন ইন দি সার্কুলার ইকোনমি, আমাদের ইকোনমিক সিস্টেমে সে কিভাবে সার্কুলেট করছে আমি কথাগুলি বলেছি, আমরাই সার্কুলেশন করতে পারছি এখন আমাদের ল্যাবে। এখানে সুদন স্যারের একটা পেপার আমরা সেটা এই মাত্র 21 সালে এই বছর বেরিয়েছে স্যার, মানে স্যার অ্যাকচুয়ালি হি ইজ সো অ্যাক্টিভ, সো বিউটিফুল টিচার সুদন স্যার, সে মানে স্যার এই কাজটা করেছেন, স্যার নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবেন, এবং তোমরাও আশা করি তোমাদের কলেজও অনেক অনেক কাজ করবে এখন, এটা আমি আশা রাখছি, কেমন? তাহলে এরকম বহু বহু ব্যাপার আছে, তোমরা সেগুলিকে পড়াশোনা করে দেখবে তোমরা কিভাবে মডিফাই করতে পারো, তোমরা কিভাবে রিসার্চ করতে পারো, কেমন? এবার আমি আমাদের কলেজের, হ্যালো হ্যালো, ইয়েস স্যার, ইজ দেয়ার এনি প্রবলেম? নো, নট এট অল, নট এট অল, ওকে স্যার, থ্যাংক ইউ স্যার। দেন দেখো, আমরা ওই যে মাশরুম কালটিভেশনের প্রজেক্ট যেটা নিয়ে আমি এতক্ষণ চর্চা করলাম, আমি শিখেছি, আমি অ্যাকচুয়ালি সাইটোজেনেটিক্স টিস্যু কালচারের ছেলে, আমি এখন এইগুলি নিয়ে খুব ভালো মানে কাজ করতে চাই সবার সঙ্গে মিলে। আমাদের বায়োটেক ক্লাবের উদ্বোধন হয়েছিল, সেটা আমরা একটা ওই ডিবিটিতে একটা প্রজেক্ট সাবমিট করে সেটা পেয়েছি, সেটা ছিল মাশরুম কালটিভেশন এ বায়ো ফ্রেন্ডলি প্রফেশন ফর দি গ্রোথ অফ দি রুরাল পিপল অফ হরিশনগর গ্রাম পঞ্চায়েত বিশালবর্তিপুর, আমাদের কলেজের পাশের আমাদের সারাউন্ডিং যে গ্রামটা সেটাকে আমরা নিয়ে এই কাজটা আমরা শুরু করেছি, এবং মোস্ট ইম্পর্টেন্টলি এটা আমাদের অ্যাডাপ্টেড ভিলেজ এনএসএসও অ্যাডাপ্ট করে নিয়েছে, ওদের সঙ্গে আমাদের মানে মানে ওরা আমাদের বন্ধু, ওরা আমাদের কলেজে সব সময় আসে, মানে ডাক দিলেই চলে আসে। হ্যাঁ, এই কাজটা আমরা করেছি, এটা অনেক আগে এই কাজটা শুরু হওয়ার কথা ছিল ওই কোভিড পরিস্থিতিতে, সেটা আমরা 16 তারিখ গত বছর অক্টোবরের 16 তারিখ সেটা আমরা ইনোগ্রেট করেছি। ইনোগ্রেট করার জন্য আমাদের মাননীয় উপ মুখ্যমন্ত্রী এসেছিলেন সেদিন, সায়েন্স অ্যান্ড টেকনোলজির লোকরাও ছিলেন, গাঁও প্রধান ছিলেন, গ্রামের লোকরা ছিলেন, সবাই ছাত্ররা ছিল লিমিটেড। হ্যাঁ, সেটা আমি কয়েকটা স্লাইডের মাধ্যমে দেখাতে চেয়েছি, স্যারকে সম্বর্ধনা করা হচ্ছে, আমি বক্তব্য রাখছিলাম, স্যার বক্তব্য রেখেছেন, ঠিক তারপরেই আমরা কাজটাকে শুরু করার জন্য ইনোগ্রেশনের পরেই আমরা একটা মাশরুম কালটিভেশনের একটা ব্যবস্থা করেছিলাম গ্রামবাসী। এবং এখানে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, আমরা কলেজ বায়োটেক ক্লাব করে নিয়েছি ছাত্রদের নিয়ে, সেকেন্ড থার্ড মানে রানিং স্টুডেন্টদের নিয়ে, সেখানে আমাদের একজন ক্যাপ্টেন বানিয়েছি, সে আমাদের কলেজে এখন 6th semester, আমরা এই বছর আরেকজনকে বানিয়ে নেব, ভেরি গুড বয়, উত্তম দেব, ভীষণ ভালো ছেলে। তার সঙ্গে আরো আছে মানে ওরা এখন নিজেরা চাষ করে, আরেকজন আছে রবি উসানি, সে এখন মানে মাশরুম চাষ করছে, দীপ সুন্দর আছে, আমাদের ম্যাডামরাও এখন খুব উৎসাহী চাষ করতে, আমি তো নিজে চাষ করি। হ্যাঁ, এইবার মাশরুম কালটিভেশনের যেই ওয়ার্কশপটা সেটা আমাদের সব গ্রামবাসীদের শিখিয়ে দিচ্ছে, আমরা একটা গ্রুপ ফটো নিয়েছিলাম মাশরুম কালটিভেশন প্রসেস ওয়ার্কশপের পরে। এইবার তারপরে আমরা কাজটা শুরু করেছি, স্ট্রগুলিকে পিস করে নিয়েছি, সেগুলিকে ওয়াটার সাপ্লাইড জল না কিন্তু, এটা এটা ট্যাঙ্কে যে জলটা আছে সেটা দিয়ে আমরা ওয়াশ করে নিচ্ছি, কেমন? তারপরে সেগুলি ধোয়া শেষ ভিজিয়ে রেখেছি আমরা ভালো করে, প্রথম ধুয়ে তাকে আমরা এই যে এনএসএস এর যে
ড্যাপ কড়াইগুলি আছে তাকে তাতে আমরা ভিজিয়ে নিয়েছি, তাকে রাখবো আমরা, তারপরে আমরা তাকে শুকিয়েছি মানে ড্রাই করে নিয়েছি, তারপরে আমরা পাস্তুরাইজেশনের যে জিনিসটা সেটা কিন্তু আমরা দেখাতে পারিনি কারণ আমার কাছে ছবি ছিল না। আমরা সেটাকে আমাদের ওই যে স্ল্যাব আছে কলেজে লেকচার থিয়েটারের যে স্ল্যাবটা সেখানে আমরা করেছি, সেটা আমাদের এই যে দীপ সুন্দর আমি আমরা এই কাজটা করেছি। তারপরে আমাদের উত্তম ভেরি ট্রেন্ড বয়, হ্যাঁ মানে সে এই যে স্পন এই পলিব্যাগ ঠিক আছে এই পলিব্যাগে স্ট্র মেপে রেখেছে সেটা সে সেখানে কি করছে ঢুকিয়ে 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 সে তাকে প্রথম লেয়ারটা দিয়ে তারপরে সে কি করবে তাতে স্পন দেবে ঠিক আছে এভাবে করছে। তারপরে বানানো শেষ সেটাকে প্যাকেট করে রেখেছে ঠিক আছে। ওই দেখো এখানে কি আছে ওই যে সুতোগুলির কথা আমি বলেছিলাম বাজার থেকে কিনে নিয়েছি এই যে সুতোগুলি দিয়ে আমি হ্যাঙ্গিং একটা হ্যাঙ্গারের মতো বানিয়ে নিয়েছি কেমন। এইবার সবাই আমরা সব প্যাকেটগুলি বানিয়ে গ্রামবাসীরাও নিয়েছে প্রথম দিন, আমরাও ল্যাবে সাজিয়ে রেখেছি, আমরা সবাই মিলে একটা ফটো নিয়েছিলাম। এইবার আমাদের বায়োটেক ক্লাবে আমরা কি করেছি ওই যে প্লাস্টিকের যে রশিটা দড়িটা আমরা কিনেছি সেটার মধ্যে ঝুলিয়ে দিয়েছি, দেখো কি পরিমাণে জল তার মধ্যে এসছে। এবং এটা কিন্তু প্রথম দ্বিতীয় তৃতীয় দিনের ফটো না, প্রায় 10-12 দিন পরের ফটো, দেখো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, মাইসিলিয়াম ডেভেলপ করছে। প্রথম দিকে আমরা ভাবছি কিছুই হচ্ছে না, কি হলো আমাদের দেখি কিছুই হবে না, মন খুব খারাপ ছিল। হ্যাঁ এইবার দেখো নেক্সট এটার আগে কিন্তু আরো মানে আমরা এই পলিথিন ব্যাগ গুলিকে কেটে দেই, এটা হ্যাঙ্গিং কন্ডিশনে থাকে ওই পলিথিন দড়িটাতে ঠিক আছে। এইবার দেখো কিভাবে ওই দেখো ছোট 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 বিট বেরোতে শুরু করে দিয়েছে, কিভাবে বেরোচ্ছে কিছু বড় হয়ে যাচ্ছে ঠিক আছে, ভেরি ইন্টারেস্টিং লাইন ধরে সেটা বড় হতে শুরু করে দিয়েছে। আমরা তো আনন্দে ভীষণ আনন্দ ছেলে মেয়েদের কেমন, দেখো কি সাইজ হয়েছে এক একটা, কি সাইজ আমাদের ল্যাবে দেখো ছোট ছোট আরো তৈরি হয়ে আছে, আরো বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে এখানে আছে বেরোচ্ছে ওই যে বেরোচ্ছে ঠিক আছে। দেখো উত্তম গ্রামবাসী গ্রামবাসীরাও করছে কিভাবে বেরোচ্ছে, ভীষণ খুশি ছিল ওরা, ওরা নিজেরাও এই যে দেখো কিভাবে বেরোচ্ছে ছোট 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 ছোট, এ আমাদের উত্তম সে আমাদের সঙ্গে গ্রামে গেছে আমি ফটো নিয়েছি, তো এভাবে ওরা গ্রামবাসীরাও শুরু করে দিয়েছে। এইবার আমি রবি উসানি যে সে এখন প্রচুর কাল্টিভেট করছে, তার মানে এখন একটা স্বপ্ন সে কাল্টিভেট করবে অন্যভাবে করবে মানে মাশরুম স্ট্রতে করবে না, সে অন্য প্রসিডিউরে করতে চেষ্টা করছে, আমরা পেরে পেরে নিচ্ছি কালেক্ট করছি পলিথিনের ব্যাগে নিয়ে নিচ্ছি রবিউস আর আমি, আমাদের অন্য ছেলেরাও ছিল কেমন। এইবার আমরা প্রথম দিন কালেক্ট করার পরে প্রিন্সিপাল ম্যাডামকে আমরা দিয়েছি, এখানে 500 গ্রাম আছে, আমরা প্রিন্সিপাল ম্যাডামকে রবিউসানি উপহার দিয়েছে, ম্যাডাম ওকে 300 টাকা দরে মানে 150 টাকা দিয়েছিল ওকে, ও এইগুলি নিয়ে পরের দিন আমাদের মিষ্টি খাইয়েছে, ভীষণ আনন্দ প্লিজ মানে অদ্ভুত একটা অনুভূতি কেমন। আমাদের বায়োটেক ক্লাবের সদস্যরা ছেলে মেয়েরা সবাই নিয়ে সব কালেকশন করে সবাই দাঁড়িয়ে আছে আনন্দে, এগুলি ওরা ফেসবুকে পোস্টও করেছে ওদের আনন্দের জন্য। হ্যাঁ আমরা সবাই মিলে ফটো নিয়েছি কেমন। এইবার একদিন ওই ডক্টর অলোক ভট্টাচার্য এসেছিলেন আমাদের কলেজে, এই ব্যাপারটা শুনে ওই আমরা এটা রিপোর্ট করেছিলাম ডিবিটিতে সায়েন্স এন্ড টেকনোলজিতে, ওরা আবার সেটা জিষ্ণু দেববর্মন স্যারকে বলেছিলেন, তো ওরা বলে আমরা ওই আমাদের বক্তব্য আমরা বলেছিলাম আমরা সেটাকে মডিফাই করব, তো রিপোর্টটা আমরা দেওয়াতে স্যার মানে ওদের সঙ্গে রিপোর্টিং হওয়াতে অলোক ডক্টর অলোক ভট্টাচার্য উনি হয়তো কলেজ ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান খুব সম্ভবত উনি এসেছিলেন এবং আমাদের ভূয়সী প্রশংসা করেছিলেন, এটা দেখেছিলেন কলাপাতাতে কিভাবে আমরা সেটা কাল্টিভেট করছি, এখানে দুটোই ছিল কলাপাতা এবং স্ট্র কেমন। এইবার তারপরে আমরা একটা ইনভাইটেড লেকচার করেছিলাম এই মাশরুম নিয়ে ন্যানো পার্টিকেলস লেভেলে কিভাবে কাজ করা যায়, আমরা কাজটা শুরু করতে পারিনি আমরা সেটা করতে চেষ্টা করব, আমরা এই লেকচারের একটা পার্ট দিয়েছি। তারপরে এগুলি এক্সট্রা আমাদের ছেলে মেয়েরা ফোর্থ স্টুডেন্ট প্রজেক্ট প্রোগ্রাম যেটা হয়েছে সেটাতে পার্টিসিপেট করেছিল, ওরা প্রাইজও পেয়েছে এবং সেটাও মাশরুম নিয়ে এই কাজটা দেখিয়েছে আমাদের দুজন ছাত্র আমাদের গেস্ট টিচার ঠিক আছে। আমরা একটা ইন্টারন্যাশনাল সিম্পোজিয়ামও গত বছর করেছিলাম, খুব সুন্দরভাবে সেটা করতে পেরেছিলাম, আমরা একটা বইও পাবলিশ করেছিলাম অনলাইন আমাদের ডিপার্টমেন্ট থেকে, আমাদের একটা পাবলিকেশনও হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ একটা গাছ মণিপুরীদের একটা গাছ হাউটোনিয়া কর্ডিফোলিয়া, এটা হয়তো আমাদের স্যার জানবেন প্রসেনজিৎ স্যার,
আর্টেনিয়া কর্ডাটা বা কর্ডিফোলিয়া আমরা বলি, তার আমরা কেরিও মরফোলজিক্যাল স্টাডি করেছিলাম সবাই, রোবিউস পুরবি ওরা ছিল, অনিতাদি আমরা কাজটা করেছি, সুন্দর একটা পেপার করতে পেরেছি। আমাদের গত কিছুদিন আগে, গত সপ্তাহে আমরা একটা ওয়েবিনার করেছিলাম, সেটাও আমি দেখিয়েছি আমাদের কলেজের বোটানি ডিপার্টমেন্টের একটা অ্যাক্টিভিটি হওয়াতে। এবং আমি এখানে তোমাদের জন্য কিছু ইনফরমেশন দিয়েছি, সেটা হলো তোমরা কোত্থেকে মাশরুম স্পনটা কালেক্ট করবে, সেটা হলো হর্টিকালচারের একটা ল্যাব আমরা যেটা আছে নাগিছড়া, আমরা সেটাতে প্রজেক্ট প্রোগ্রামেও যাই, সেখানে একজন এগ্রি অফিসার আছেন সুমেন দাস, স্যারের নাম্বারটা আমি দিয়েছি, স্যারের অ্যাসিস্ট্যান্ট এগ্রি অ্যাসিস্ট্যান্ট একজন আছেন, ওরা ভীষণ হেল্পফুল। শুধু একটা অ্যাপ্লিকেশন করে রাখতে হয় যে স্যার ফোনে বলে দিত যে স্যার তিন চার দিন আগে বলবে যে আমরা আসছি আমরা স্পন নেব। আরেকজন আছে ফলের অফিসের এখানে স্বপন মজুমদার, উনিও স্পন তৈরি করেন সাইন্টিফিক্যালি, আমরা এই দুটো জায়গা থেকেই কালেক্ট করি, কেমন আমরা সেটাকে কালেক্ট করে করতে চেষ্টা করছি। এইবার আমরা আমি সেখানে এটা করতে মানি মাশরুমটা দেখো কি সুন্দর একটা জিনিস, আমাদের কোয়ালিটি লাইফ মেনটেন করার জন্য হেলদি ফুড হিসেবে মাশরুমটা আমরা নিতে পারি। মাশরুম ওয়াস্ট রিসাইকেল করে, যেহেতু এটা কি একটা একটা অর্গানিজম, লোয়ার অর্গানিজম, তার একটা মূল বিষয় কি সে প্যারাসাইট বা স্যাপ্রোফাইট, সে ডিকে করে। আর একটা কি, আমরা যদি তাকে চাষ করি আমাদের বেটার এনভায়রনমেন্ট আমরা পাব, আমাদের পলিউশনও অনেকটা কমবে, সবটাই পজিটিভ দিক। মাশরুম কালটিভেশনটা সবটাই পজিটিভ দিক। আমার প্লিজ সবার কাছে আমার একটা আবেদন থাকবে শেষ মুহূর্তে আজকের এই কথার, সবাই তোমরা মাশরুম কালটিভেশন করতে চেষ্টা করবে এবং বাড়ি ঘরে সেটা কিন্তু অতি অবশ্যই করবে, ঠিক আছে? সবাইকে থ্যাংক ইউ, থ্যাংক ইউ অল। What to say means, what to say, we are really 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 thankful sir for your in-depth discussion, starting from the morphology, their importance, reproduction, and then coming to cultivation, and ending with such a vast note on the income generation, keeping in all the aspects and what you have done in your college is marvelous, very much appreciable. We are very thankful that we have had a very good session with you. And lastly, the information that you have shared for collection of mushroom spawns, which would be very much beneficial, I think, for not only for the students, but for us who wants to, if any one of our faculty members and viewers wants to grow or cultivate mushroom for their family and friends, that can also do without going for vast scale cultivation. I expect that all my students that are watching us in this session will take positive note from all this. Thank you very much, sir. Now I would like to request. Thank you, sir. Thank you very much. You to be there with us for question answer session. There are many questions that I can see. Let me check one and one by one, scrolling from the top to bottom. Please bear with us. One of the questions that I get to see. Tell us in which process we should plant mushrooms, actually grow mushrooms away. In which process we should plant mushroom? I hope the answer you have already got in the sessions already. I don't think this question need to be answered by the resource person.
trying to find more questions. One question that I'm to show you. Please, I'm waiting. Yes. Taking from the notes. Sir, it is not visible, sir. Let me try. I'm trying it to show you. It's not showing. Okay, I shall quote the question. It was showing, sir. Kindly do that again. It was showing on the screen. Okay. I'm clicking on the plus button. Yeah. Dr. Krishnendu Das, one of the faculty of our college, Department of Mathematics, is a very fond of biodiversity and all. His question you can see on your screen, sir. Can the conditions under which mushrooms naturally grow in soil or other media be copied so that these species, especially Thermotomyces, can be cultivated? If you have, please. No problem. No problem. Krishnendu, sir, no problem. You can go. You can go. Actually, you have to standardize everything first. There is no idea actually for this species, especially for myself, but you can go through it. First, you have to standardize everything first, and then you can say something. I have no idea actually of this. There is another question. I hope the information reaches to Krishnendu Das. Which mushroom species is good for health, and how can we plant it? Mamon Mia. Mamon, actually, I have given this answer to you in my slide. Actually, two types of mushroom, it is very available in our market. It is Volvariella bulbosii and then bottom mushroom, Agaricus biosporus. But it is, which one is abundant in our market? You just see that Volvariella bulbosii is most abundant. So how you can plant it? It is very easy. You go through the procedure which I have told earlier, that you just take straw or anything. First you take straw, you practice it straw and take spawn and then cultivate it. No problem. Okay. Thank you. Can you see on your screen, sir? Yeah. Question asked by Dr. Das. Wild edible mushroom with the, and they are established techniques for cultivation. Actually, sir, lots of papers are there on establishing a media, or actually different labs doing different work. Suppose I am doing on banana leaf. This is also a media. So in different lab, there is another paper on coffee pulp. The rate of Agaricus, the growth of rate of Agaricus is much on this pulp. And I have seen the Volvariella bulbosii, the growth rate of Volvariella bulbosii is also high in banana leaf, dry banana leaf, after treatment. Okay, so it is possible, sir. No problem. No problem. And there is no amalgamated or cultivated report on wild mushroom or other thing. Okay, so there is no SS report on wild edible mushroom or other thing, but there are lots of mushrooms are there. Actually, mushrooms are wild. Now we are cultivating it and it is becoming homemade. Nah? So there is no such report, sir, and there is no established report on cultivation, but we can cultivate mushroom. The standard one is straw. Okay, but research work is going on for this purpose, sir. Thank you, sir. There is another question asked by the same person, sir. Have a look at it. On your screen, sir. Yeah.
Sir, this is a nice question, but we have to try it, sir, in our lab. There is no specific idea now for me, or there is no paper also in relation to this. Okay, but I am trying on banana leaf because banana is edible and there is no harm. We take food on banana leaf. The leaf, banana leaf is, it has multi-use. We can use it in various purpose. So we are using it, but it is, another thing is a straw. It is taken by our, it is used as fodder. Nah? So we can, if we can use a substitute one, banana, it is available. So this is one thing. Okay. So biodegradable must also be used. So no problem, sir. One can use. It will be experimental purpose. And then if you establish it, and then we can go for it. But we have to, there is no contamination. There definitely it is research purpose. You have to take it for research. Okay. Another part of the question, sir, he wants to know about how to ensure no contamination. If you are biodegradable waste, then if you take it in your lab, then this is experimental thing. You have to experiment it first. Okay. Thank you, sir. Dr. Guha. Thank you for your nice presentation. Actually, how to ensure no contamination? You have told that there will some color develop. There will some color after it is contaminated. On which substance? This is on the mycelium. Sir, just listen to me, sir. You take the spawn. You first take the spawn. If there is any contamination, you just see the color. It should be white in color, bright white. Very beautiful thing. If there is any color, green or black or other color, then it is contaminated, you should think. Okay. So this is general right. Instead of straw and banana leaves, whether we can say cellulose, it may be a general. You can use our paper also, no problem. But there is no work. There is no work like this, sir. So it is very interesting thing, sir. Very easy to do in our lab, in college level, sir. I would like to add here with the honorable resource person, sir, that decontaminate, or we are using disinfectants. You have to first disinfect the leaves while using it for a media before you are using it as a media. I hope it would be helpful to all the viewers. If you, decontamination is very much important step. Yeah, it is important, but we do here pasteurization process, na? We boil it. First of all, you have to wash the leaves or straw very thoroughly, 3 to 4 times or 5 times, how much you can go. And after that, you boil it, you pasteurize it, na? So there may be some contamination, but What about the disinfectants? Actually, is there any disinfectants that can be? There are some fungicides used by the farmers. Okay, baby stein like this. There are lots of fungicides, but I don't use all this thing, because if I use fungicide, I think they will inhibit the growth of the mycelium of mushroom spawn. Understandable. So I don't use, and it is very interesting that if you don't use it, they will grow very easily. Okay, sir. Thank you. There is another question by one of our student. Yeah, very nice question, Kakuni. Yes, dark room is required, but the running of air should be very much, okay? Open place, but light should not be there, okay? Dark room should be there. Another question, sir.
Yeah. Do they have any medicinal value when used in? Yeah, sir, definitely, sir. Definitely. It should be so. Poisonous mushroom have some chemicals, poison. So it, I think it will be better to answer by our teacher, sir, Shudham sir. Yeah, sir, actually poison comes, it may be due to alkaloids, some alkaloids. Yeah. So if we use those alkaloids in low concentration, it may be a medicine also. Because most of antimicrobial compounds are alkaloids. So it may be. Actually, we are hunting for collecting poisonous mushroom, but we could not. It was one of our aim also. But we could not collect the poisonous mushroom. If it is collected, then we can isolate those compounds, and it may be a good one. Thank you, Krishnendu sir. I'm referring to another question asked by one of our students on the screen, sir. Natural condition, no problem. No problem. Winter or summer, there is no problem. Okay, you just maintain the moisture of the room where you cultivate mushroom. This is enough. This is enough. Okay. I hope any it will be helpful. Huh? Another question, sir. No, the question she asked, she probably got the answer right. This is another question. Which type of mushroom are suitable for cultivation in Tripura? In Tripura, it is very much cultivating, that is Volvariella volvaceae, Chinook mushroom, okay? Volvariella volvaceae. Krishnendu sir has a lot of interest on mushroom and a lot of questions. Here is another one of that. He is, he is very much intelligent, he is intelligent boy. He is my colleague. Okay, previous colleague. Yeah. So this is the question, sir. Various gatherers, especially representatives of indigenous tribes, market several very tasty species like Tarbutomyces. Can these communities be trained to harvest these in a sustainable way? Or there is a part of the question, or cultivate exploiting natural systems in a sustainable way? Definitely, throw some light on this, sir. Definitely. No problem. One can cultivate it. One can cultivate it, no problem. As it is edible mushroom, so it can continue, no problem. But I have no idea of this species. There's another one. One can continue, no problem. I have read about an insect killer mushroom group, Cordyceps, varieties of which are host specific. Is this found in our state? Any uses for this? If so, any plans for cultivation? No, sir, I have no idea. I have to search also, sir. I have no idea. Very interesting, sir. I shall search. Which pH is ideal for mushroom cultivation? Is it species and or substrate specific? Which species is ideal for mushroom cultivation? Is it species? Which pH? Which pH and or substrate specific? Generally, it may be nearly basic, not acidic condition. It will be generally basic. Sudhan, sir, actually, our principal sir can throw some light on this. Greater than 7, I think. Huh? It may be greater than 7. Yeah, definitely. Slightly busy. Anyone? Another one question. So lots of questions raised by him. Is there any research on cultivation exploiting conditions which are available to communities residing in remote areas close to remote wilderness? Probably citing why only in urban areas, why not in rural villages where income should be there, because there are lack of
source of income. Definitely. They should come forward, na? They should come forward. So, yeah, I hope through this forum. That's a very nice idea, na? Yes, I hope this we can we are in the right track. So someday we can have we can approach government to take up such initiatives for the rural peoples and remotest places of our state. There is another question. Matter. Yes, it is a policy matter. It is a policy matter. Is there any harm in using distilled water in place of regular purified water, as it is matters still containing microbial contaminations? I have not used, sir, actually, distilled water. I have not used. So, there is no idea, actually. There is no idea about using distilled water in place of this. Anubhavda, you may use rainwater. I think it may be. What are the role of disinfectants? Disinfectants. No, I have not used disinfectants. There are lots of citation on disinfectants. Disinfectant can kill the bacterias, unwanted bacterias. I think so. Yeah, which is there with the water that is flowing from the tank, because it might contain some bacterial contamination. So here is another one. No, I have not done it, actually. I have done per family. Initially, I have done it, actually. Sir, we'll do it at our college, I think. Huh? Sir, we'll do it at our college. If he has, So there are, I hope there is lots of thank-giving comments, except that I do not find more questions. Let me find till the bottom. Yes, this is another one from our faculty members. How I identify poisonous mushroom? Yeah. How I identify. It is very good to go to Tripura University. Dr. Ajoy sir, Dr. Ajoy Shah can identify all the things, actually. I take help, my sir, Dr. Ajoy Shah of Tripura University. Sir is a mycologist. Here is another one. Yes, sir. Anupamda, I think there are some local procedure. If you throw the poisonous mushroom in milk, it may be coagulated. I heard it, but I don't have any experimental evidence. But I heard that if you throw the poisonous mushroom in milk, it will be coagulated. It is traditionally they are using, but there is no scientific evidence. Scientifically approved techniques are very much should be there. Another question from our faculty member from Department of Chemistry. I have not seen, actually, sir. Everybody in villages, they are called using plastic bag. I am also using plastic bag, but initially I thought I can use leaf of thal. They are very large in shape, but they are not stable, actually. They are not stable. They decay very rapidly. So this is the problem. So instead of all these questions, the question answer session has gone probably. I have a request, kind of request. Please have a look at it from our madam. Waiting for next. And some practice. Okay, ma'am. Okay, I shall come. Hands-on training. Without hands-on training, I don't think our first phase is complete, no doubt. Yeah. Without hands-on training, I think it is nearly incomplete. Because the students might not get the how to deal with this other than the theoretical ideas.
This could be the last one. And this is one of the questions from our student. He's a first semester, going to be second semester student of biosciences. I want to grow mushroom in my house. What is the normal temperature of the room where I am? It probably throwing towards. No problem. You initiate cultivation. There will be no problem. The normal temperature is the main temperature is 22 to 32 degrees centigrade. Okay, this is normal. But you have to maintain the moisture of the room first. By spraying water in the wall. Okay, just like this. All the participants are requested to fill up the feedback form. Link is given in the chat box. And last but not the least, the last comment in the chat box I can see. I would like to show on the screen. This is from none other than. Thank you, sir. Vishnu Dasa. Thank you for addressing my queries. You would be very much helpful and very much pleased with your answers, probably. Now, I would like to end the question answer sessions as well. And I pass the baton to the IQAC coordinator of our college, NSM. He is Sri Devashish Rai Chaudhary, Assistant Professor in Department of Chemistry. Sir, please address the vote of thanks to the gathering. Good afternoon, everybody. Hope I am audible. Yes. Can you hear me? Okay. Thank you. Sir. Respected Principal, Netaji Subhash Mahavidyalay, Dr. Sudhan Devnath, respected resource person of the workshop, Dr. Anupam Guho, Associate Professor, Department of Botany, Rabindranath Thakur Mahavidyalay, Vishalgarh, Teachers Council Secretary of the College, Mrs. Patriot Dev Burma, Assistant Professor, Department of English, Organizing Secretary cum Moderator of this workshop, Sri Prasanjit Dev Burma, Assistant Professor, Department of Botany, colleagues from teaching and non-teaching fraternity of the college who are participating in this workshop, and our most valued student participants. Ladies and gentlemen, it's my privilege to have been asked to propose a vote of thanks on this occasion. I, on behalf of the IQAC and the organizing committee, and my own behalf, extend a very hearty vote of thanks to our resource person, Dr. Guho, for gracing our workshop and sharing with us your valuable expertise and opinions on mushroom cultivation today. A big thank you to you for your efforts towards making us understand the techniques of mushroom cultivation and how it can be a very good method of income generation, that also in a very lucid manner. We are all inspired by your great words, sir. I would like to take this opportunity to place on record our hearty thanks to Dr. Sudhan Devnath, respected principal of our college, for the perfect logistic support and guidance he has extended to all of us regarding the organization of this workshop. Way back in July 2020, in an IQAC meeting, we have planned to organize such workshop for skill development of students, but we have lost our way in the pandemic times. Thanks, sir, for getting us on track again. I also extend my thanks to organizing committee members of this workshop for their dedicated and sincere efforts in the organization of this event within a very short notice. Finally, I would like to thank the student and faculty member participants of this workshop, especially Dr. Krishnendu Das, who have taken immense interest in the topic. And also I thank student participants who participated in good numbers. I hope the techniques and method of generating income through mushroom cultivation learned through this workshop will inspire them to take on mushroom cultivation as a livelihood. Once again, I want to state that we are all most grateful to our resource person, Dr. Guho. We thank you for being with us today. It's been a great pleasure. Thank you very much. Thank you, everybody. Thank you, sir. Thank you. Okay. Bye. Bye. Bye, everybody. Thank you very much. Okay, bye. Okay, sir. Take us.
Thank you. Sir, please unmute yourself. Okay. I'm requesting all of you to be there so that a photo can be taken. Probably the resource person, sir, has left already. Extremely sorry, sir. I have encountered a technical problem here and I can't start my camera. Okay, no issues. So can I wrap the program off right now? Yes, sir. So we can. Okay, so yes. I can end the broadcast. Thank you very much, Patrick Madam. Thank you very much, Navasi sir. Thank you. See you physically.